Hello everyone, welcome to Angina International, nonprofit organization. My name is Nadia, I'm the host for today's show. I welcome everyone who will be joining our event today, as well as who will be watching our show later on. It is my honor to be here today with all this intelligent and very intellectual people joining our Angina International nonprofit organization event. I would like to, first of all, say a few words about our organization. Those who are joining for the first time or who will be watching our show for the first time, Angina International is a nonprofit organization who was Saida Sharmin. She's the president as well as she's the founder of this organization. We've been in this journey for quite a long time, actually, for over 25 years. We've been in this journey internationally as well as doing our community work, local work, helping people out around the world. And of course, it's not possible without, you know, people encouraging us as well as being so supportive. So today I want to thank everyone who has joined Angina International, who has supported us continuously. And, you know, Saida Sharmin, our president, who has been hosting many events, cultural events in our through our organization for the past few months through the coronavirus, COVID-19, and trying to entertain people, trying to get messages across. So, you know, we hope that has helped, but I know many of you has been continuously giving us comments, a lot of advice, support. So thank you so much. So I just want to get moving with the show today, because there's a lot of, as you can see, a lot of special guests with us today. So let's get this moving. So first of all, I would like to welcome each of our guests today. So I will start with, we have two special institution and organization with Angina International tonight. So one is Dhaka Asani Mission. Dhaka Asani Mission has been very, very close to my heart, because many people know that, you know, my grandfather, Sadiqur Rahman, Principal Sadiqur Rahman, he was also in Dhaka, part of very, you know, in touch with Dhaka Asani Mission, which we will discuss later on. Along with that, Noah Fawzanissa Government College, who was also, again, very close to my heart as well, because, you know, I grew up knowing so much historical, you know, information about Noah Fawzanissa Government College. And I, through Angina, we want to, you know, those who don't know in that they have a lot of historical information about this college, along with Dhaka Asani Mission. I literally grew up knowing all this hard work that they have contributed, especially today with us from Dhaka Asani Mission. We have very close to, again, very close to me, Ghazi Rafiqul Alam. I call him actually Nana, because, you know, when my grandfather passed away, literally, I remember, he's such an humble person, Ghazi Nana. He came to see us and he literally told me that day that, don't worry about it, you know, I'm there, I'm your Nana as well. And since then, any conference of Dhaka Asani Mission, he has informed me, and I even met him during a conference. Also, we went to a conference in New York City. So thank you so much, Ghazi Nana. And, you know, he's not doing well, and he, with one email, he right away said, don't worry, I will be there. But unfortunately, due to his health, he'll be here for not too long. And also we have Muhammad. Hi, Nana, thank you so much. Again, I know you both saw me when I was little. So, you know, I'm so excited to host this show today amongst all of you. And then we have from Noah Fawzanissa, Principal Babul Chandra. So thank you so much. It's my honor to meet you actually today. And then we have a few professors, Professor Hafizur Rahman. Thank you so much for being here today. And then we have Professor Yasir Arafat. Thank you so much for joining us today. And of course, Saida Sharmin Ruma, who's been hosting a lot of these events with us. So I would just firstly, moving it before we move a little bit, we have some special announcements and news today to give to our audience. But before we move forward, I want to say there's a reason why many of you guys will be asking, why is this an
English, not in Bangla. Well, I want to say one few things that, of course, we will have a lot Bangla into it and English into it. But the reason why we would like to, I wanted to introduce this into English is because there are many people who will be watching this. As you know, we also connect with the governments and many other events we go to. So we would like to, of course, you know, have this in a way where people, other people can watch this and understand what we're saying. So it's not that, you know, it's just going to be in English. Of course not. It will be in Bangla and English though. So, you know, stay with us, stay connected. You will hear a lot of amazing news and a lot of information that are unknown, or many of you might have, you know, rejoiced your memories with us. So nothing more. Let's not waste time. I will pass the mic to Saida Sharmin, and then we will go to each individual to have a little bit introduction. So, so Ms. Sharmin, please, can you say a few words? দর্শক শ্রোতা সকলকে আজকে এই সরাসরি অনুষ্ঠানটি দেখার জন্য আমি আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা সরাসরি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে জানাচ্ছি, আজকে আমরা অনেক অনেক রেসপেক্টেবল মানুষকে আমরা নিয়ে এসেছি এখানে, যারা সত্যি সমাজের জন্য একাধারে কাজ করে যাচ্ছে। তার মধ্যে স্পেশাল একজন গেস্ট আমাদের কাজী রফিকুল আলম, ওনাকে আমি চাচা বলেই ডাকি, কারণ উনি আমার বাবার অনেক অন্তরের কাছের মানুষ। তো সেজন্য আমি তাকে চাচা বলে ডাকি, এবং আমি তার ওই একই প্রতিষ্ঠানে আছেন ছিলেন উনি 1.5 বছর হলো উনি রিটায়ার করেছেন, মোহাম্মদ হাই, ওনাকে আমি চাচা বলেই ডাকি। উনিও আমাদের ফ্যামিলির সাথে ওতপ্রোতভাবে জড়িত, একই প্রতিষ্ঠানে ছিলেন ঢাকা আহসানিয়া মিশনে। এটা আসলে ঢাকা মিশনের কথা বলে শেষ করা যাবে না, যে এত কাজ কাজী চাচা করেছেন যা মানে কল্পনার বাইরে। উনি এবং ওনার সাথে সহযোগিতা করেছেন সবাই, এবং সেখানে আমার বাবার ভূমিকাও অনেক ছিল। তো আজকে যাই হোক, আমরা একটুখানি কথা বলি। আজকে কাজী চাচা হয়তো একটু হ্যালো জানাবে, তা উনি কথা বলতে খুব কষ্ট হয় সেজন্য। তো আমার কাজী চাচা সবাইটা মিউট করে রাখা হয়েছে, না হলে সাউন্ড আসে। আমার মনে হয় কাজী চাচাটা আর হাই চাচাটা একটু অন করলে ভালো হয়। কন্ট্রোল রুমকে জানাচ্ছি। হ্যালো কাজী চাচা, আসসালামু আলাইকুম। আপনি জাস্ট সকলকে একটু হ্যালো বলে দেন, আমি জানি আপনার কথা বলতে কষ্ট হচ্ছে, অসুস্থ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা সবাই এসেছেন, বিভিন্ন জায়গার থেকে এসেছেন, এবং বিশেষ হাই সাহেব দেখছি, ধন্যবাদ জানাচ্ছি, সকল ধন্যবাদ জানাচ্ছি, এবং মা এবং মেয়েকে দুজনকে নরিনকে ধন্যবাদ জানাচ্ছি ফর অ্যারেঞ্জিং দিস ইম্পর্টেন্ট ইভেন্ট। ধন্যবাদ। আচ্ছা, অশেষ ধন্যবাদ। আমরা একটু হাই চাচার কাছে চলে যাই, আমরা তাকে একটু তার সাথে কথা বলি। আপনারটা আবার একটু মিউটে রেখে যাচ্ছি, না হলে সাউন্ড হবে হয়তো। আচ্ছা, আসসালামু আলাইকুম হাই চাচা, আপনি একটু মানে আপনার কিভাবে এটাতে জড়িত হলেন, মানে কবে থেকে শুরু করলেন এই প্রতিষ্ঠানে, এবং আপনার নাম থেকে শুরু করে মানে একটুখানি দর্শকদেরকে শোনাবেন। হ্যালো, আমি শুনতে পাচ্ছি না, মিউট দেওয়া, মিউট একটু অফ করে দাও, মিউট। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না, একা আনা যায় না অনেকে। হ্যালো, হ্যাঁ জি, আমাকেই শুনতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ওনার কোনো অসুবিধা হচ্ছে ইয়েতে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা আসলে ঢাকা আহসানিয়া মিশনের কিছু আসলে আমি একটু বর্ণনা দিতে চাচ্ছি। তো আমি সেই বর্ণনা থেকেই আমি মানে
দর্শক শ্রোতা হয়তো জানি, তবুও আমি একটুখানি সেখানের কথা একটু বলতে চাচ্ছি, যেন মানে এটা আবার অনেকে যারা জানে না তাদের জন্য, যেমন নতুন জেনারেশন আছে তাদের জন্য। এই মিশনটি আসলে এটা একটা ইতিহাস আছে। এই মিশনটি 1958 সালে খান বাহাদুর আহসানউল্লাহ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের বৃহত্তম এনজিও গুলির মধ্যে এটি একটি। 1.9 মিলিয়ন নারীকে, এখন হয়তো আরো বেশি, যখন জরিপ এটা তখনের কথা বলছি আমি, নারীকে অর্থনৈতিক সচ্ছলতার অর্জনে সহায়তা করেছে। মিশন আহসানিয়া মিশন ক্যান্সার ডিটেকশন এবং ট্রিটমেন্ট সেন্টার প্রতিষ্ঠা করে। এটির একটি বিশ্ববিদ্যালয় রয়েছে যার নাম আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম বেসরকারি শিক্ষক কলেজ খান বাহাদুর আহসানউল্লাহ শিক্ষক প্রশিক্ষণ কলেজ প্রতিষ্ঠা করেন। মিশনটি কারিগর বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট আহসানউল্লাহ ইনস্টিটিউট অফ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি আহসানউল্লাহ মিশন কলেজ এবং ওয়ার্কিং ট্রেনিং ইনস্টিটিউট ফর ওয়ার্কিং চাইল্ড প্রতিষ্ঠা করেছিল। এটি হজ ফাইন্যান্স কোম্পানি, বইবাজার, নগরদোলা ও আহসানিয়া মালয়েশিয়া হজ মিশন সব বেশ কয়েকটি সামাজিক কল্যাণ সংস্থা পরিচালনা করে। এটি 2002 সালে স্বাধীনতা দিবস পুরস্কার লাভ করে। 2014 সালে আহসানিয়া মিশন ক্যান্সার এবং জেনারেল হাসপাতাল চালু করেন। এটি বাংলাদেশে বৃহত্তম ক্যান্সার হসপিটাল। আসলে প্রত্যেক কর্মকাণ্ডের পিছনেই এবং সমস্ত পরিশ্রম এই কাজী রফিকুল আলম, যিনি একাধারে তার নিরলস পরিশ্রম দ্বারা উনি সেটাকে সফলতার দিকে ক্রমে ক্রমে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি তার বর্ণনা আমরা আসলে দিয়ে শেষ করতে পারবো না। আসলে আমরা তার মাধ্যমে যে আমাদের প্রতিটা মানুষ, মানে দেশের প্রতি প্রচুর নারী পুরুষ সকলকে কর্মসংস্থানের ব্যবস্থার জন্য উনি এগিয়ে এসেছেন এবং প্রচন্ডভাবে উনি তাকে, মানে প্রত্যেকটা মানুষকে কর্মজীবীর দিকে ধাবিত করেছেন, যারা এমনকি ক্যান্সার দিক দিয়ে বা মানে কিভাবে একটা পড়াশোনা করবে সমস্ত দিক থেকে উনি ঢাকা আহসানিয়া মিশনকে পুরোপুরি একটা এমন জায়গায় পৌঁছেছেন যেখানে মানে একদম সারা বিশ্ব জানে, অবশ্যই জানে, মানে এবং দেশের এবং বাইরের সকলেই এটা দ্বারা উপকৃত হচ্ছেন। আমি একটু যাচ্ছি, হাই সাহেব মোহাম্মদ হাই আমার চাচার কাছে, উনি দেখি এখন কথা বলতে পারবেন কিনা। ওনার এটা আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কথা বলতে পারবেন এখন? হ্যালো, আমি আবার আমার আমার মনে হয় উনি তৈরি হয়েছেন, কেউ যদি ওনার বাসা থেকে একটু হেল্প করতে পারতো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হতে পারে। হ্যাঁ, আপনার বাসা থেকে কেউ কি হেল্প করতে পারবে আপনাকে? হ্যালো, আমি হাই চাচা আপনার সাথে কথা বলছি আর কি। হ্যালো, হাই চাচা। আচ্ছা যাই হোক, আমরা একটু আসলে ছবির দিকে চলে যাচ্ছি। আমরা ঢাকা আহসানিয়া মিশনের আমার কাছে যা কালেকশন আছে সেখান থেকে কিছু ছবি দেখাচ্ছি, আমরা তাহলে হয়তো কিছুটা দেখতে পারবেন। উনি বেশি কিছু আমার গেছে না, একটু অপেক্ষা করেন, কেউ একজন এসেছে আমাকে হেল্প করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কথা শুনেন? হ্যাঁ হ্যাঁ একদম কথা শুনছি। ও চলে এসেছে আমার মনে হয় ওনার। আচ্ছা হ্যালো, জি হ্যালো, এখন শুনতে পাচ্ছেন? একদম স্পষ্ট। ওয়ালাইকুম। আচ্ছা, না আমি খুব একটা হ্যাবিচুয়েটেড না এগুলাতে, মানে এই জন্য একটু সমস্যা হচ্ছে আর কি। না ঠিক আছে, আমার আমার নাম মোহাম্মদ। জি জি বলেন। আমার নাম মোহাম্মদ আব্দুল হাই। তো আমি 1995 সনে ঢাকা আহসানিয়া মিশনে মানে জয়েন করি আর কি। তো জয়েন করার পরে আমি দেখলাম যে প্রিন্সিপাল সাদুর রহমান স্যার উনি সেখানে কাজ করেন। তো যখন আমরা একে অপরের সঙ্গে ইন্ট্রোডিউস হইতে লাগলাম, কথাবার্তা বলতে লাগলাম, তখন আমি জানতে পারলাম যে
স্যার বৃন্দাবন কলেজের মানে প্রিন্সিপাল ছিলেন। তো দ্যাট ওয়াজ এ গ্রেট সারপ্রাইজ ফর মি, কারণ আমিও এই কলেজের ছাত্র ছিলাম। অবশ্য স্যার প্রিন্সিপাল হওয়ার আরও 10-15 বছর আগে, তো ন্যাচারালি আমি যে কলেজের ছাত্র ছিলাম সেই কলেজের প্রিন্সিপাল উনি ছিলেন, ওনার প্রতি আমার একটা স্পেশাল রেসপেক্ট ছিল সবসময়। এবং ওনার সঙ্গে অ্যাট ওয়ান স্টেজ আমরা দুইজনকে একই ডিপার্টমেন্টে আমরা কাজ করছি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ডিভিশনে উনি ডিরেক্টর ছিলেন, আমি ওনার আন্ডারে কাজ করছি আর কি। এবং আমাদের অনেক স্মৃতি আছে ওনাকে নিয়ে, ওনার সঙ্গে কাজ করার বিভিন্ন ধরনের, মানে উনি মেইনলি ইউএন ইউনেস্কো রিলেটেড এর কাজকর্মগুলো বেশি করতেন। আমরা আসেনে মিশন ইউএন ইকোসোকের মেম্বার, ইউএনডিপিআইয়ের কনসালটেটিভ স্ট্যাটাস আছে, ইউনেস্কোর অপারেশন রিলেশনস আছে। তো স্যার সবসময় এই ইউএন অর্গানাইজেশনগুলো যেগুলো এদের নেসেসিটি ছিল বিভিন্ন সময় রিপোর্ট দেওয়া, ওদের সঙ্গে লিয়াজু রাখা, সবগুলো স্যার করতেন। তারপর যখন বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড ফ্লোট করা হইতো, স্যারে এগুলা মানে প্রিপেয়ার করতেন। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট ছিল ইউনেস্কো লিটারেসি প্রাইজ, ওটা একটা গ্লোবাল প্রাইজ, 2000 সালে আসেনিয়া মিশন এই প্রাইজটা পায়। এবং পরবর্তীকালে, এবং স্যারে মেনলি এই প্রপোজাল প্রিপেয়ার করার মেনলি উনি হ্যাসেলগুলো সব কিছু নিয়েছেন এবং উনি এগুলো করতেন। এবং বলতে গিয়ে তখন আসেনিয়ার মিশনের মধ্যে ওনাকে স্যার আর খুব কমই ছিল যারা এগুলো করতে পারতেন, কারণ আমাদের দ্বারা এগুলো কানেকশন প্রবলেম হতে পারে। আচ্ছা, কিন্তু I think while he's coming back, amra kichu Dhaka Hasina Mission just some of their audience ke just how it looks and kichu project few we have not that much pictures due to time. I think so we'll show a few pictures for Dhaka Hasina Mission. So this is the Dhaka Hasina Mission logo. This is Khan Bahadur, who was the founder of Hasina Mission. And today we have a little surprise for Qazi Rafiqul Alam, the president of Dhaka Hasina Mission. So we will be showing few of his journey in Dhaka Hasina Mission as well. Just a few of the work that I'm doing from the organization. দুইটাই মানে অ্যাওয়ার্ড গুলার পিছনে যে ধরনের ডকুমেন্ট প্রিপেয়ার করার প্রয়োজন ছিল সবগুলোই স্যার করেছিলেন, এবং আমরা আমাদের দ্বারা যতটুকু সম্ভব ওনাকে হেল্প করা হয়েছে আন্ডার দি গাইডেন্স অফ কাজী রফিকুল আলম। এছাড়াও ইউনেস্কো রিলেটেড যে সমস্ত কাজ মেইনলি উনি সব কিছু করতেন, কারণ আসানি মিশনের ইউনেস্কোর সঙ্গে একটা ক্লোজ রিলেশন ছিল, এবং ইউনেস্কো ফান্ডেড অনেকগুলা ইন্টারন্যাশনাল রিজিওনাল সাব রিজিওনাল ওয়ার্কশপ
কাছে নিয়ে মিশন অর্গানাইজ করতো, এবং এগুলোর পিছনে সাদির রহমান স্যার ওই টিমগুলো প্রিপেয়ার করতেন এবং অর্গানাইজ করতেন, গেস্ট লিস্ট ইনভাইট করতেন, মানে একটা ওয়ার্কশপ সেমিনার সব করতেন। এছাড়া বিভিন্ন ইন্টারন্যাশনাল ডোনার এজেন্সি, লোকাল ডোনার এজেন্সির সঙ্গে যেগুলা বিভিন্ন ধরনের প্রপোজাল, মিশনের মেইন ইম্পর্টেন্ট কাজগুলা যেগুলো মনে করেন যে অ্যানুয়াল রিপোর্ট প্রিপেয়ার করা, আরও মানে ইউএন ইকুসোক, ইউএনডিপিআই, ইউনেস্কোতে এদের যে মানে রেগুলার রিপোর্ট দেওয়া লাগে এগুলো সব স্যার করতেন ইন্ডিভিজুয়ালি, এক্সক্লুসিভলি স্যার করতেন এগুলো সব। এছাড়া আসেন এই মিশনের একসময় উনি এক্সিকিউটিভ ডাইরেক্টরের অফিসেরও ডিরেক্টর ছিলেন, সেখানে ওনার মানে এক্সিকিউটিভ ডাইরেক্টরের কাছে যাওয়ার আগে যে সমস্ত ফাইল টেল ছিল সব উনি মানে স্ক্রুটিনি করতেন কাজী রফিকুল আলম সাহেবকে দেওয়ার আগে, মানে অনেক ইম্পর্টেন্ট কাজ উনি করতেন থ্রু আউট হিজ টেনিউর অফ জব ইন ঢাকা সিনিয়র মিশন। এছাড়া ওনার যেটা সবচেয়ে একটা গুণ ছিল, আমরা যেটা অবজার্ভ করছি, হঠাৎ করে দেখা গেলো একটা প্রপোজাল প্রিপেয়ার করতে হবে কিংবা কোনো একটা ডকুমেন্ট প্রিপেয়ার করতে হবে, হি কুড ডু ইট ভেরি শর্টলি, মানে হি কুড প্রডিউস সামথিং আউট অফ নাথিং উইদিন এ ভেরি শর্ট টাইম। এছাড়া আমাদের যারা আরও এমপ্লয়ি ছিল, বিশেষ করে অনেকের এই বিভিন্ন ধরনের কাজকর্ম করতে গিয়ে আমরা একটু মানে অসুবিধা ফিল করতাম, তখন আমরা সবাই স্যারের কাছে দৌড়াইতাম যে স্যার এটা কীভাবে করবো, এই রিপোর্ট কীভাবে করব, একটা চিঠি ড্রাফট করতে হবে সেইভাবে কী করব। এবং ওনার যে একটা মানে রাইটিং স্কিল ছিল ওইটা মানে অবিশ্বাস্য, মুহূর্তের মধ্যে একটা কিছু উনি প্রিপেয়ার করতেন, একটা কিছু চিন্তা করতেন করে মানে প্রিপেয়ার করে দিতেন এই ধরনের। তা আমার মনে হয় আসেন এই মিশনের যারা এমপ্লয়ি ছিল সবাই স্যারকে অনেক গভীরভাবে স্মরণ করে। এটা কার কথা বলছেন, মানে এটা কি এবং যেটা চলতে বলতেছিলাম যে উনি যেহেতু কাজী রফিকুল আলম স্যার আসির মিশনের প্রেসিডেন্ট এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর, ওনার সুপারভিশন সবকিছু হইতো আর কি, কিন্তু মেইন কাজগুলো করতেন সাদের রহমান স্যার, এবং উনি মিশনের সব এমপ্লয়ীদেরকে হেল্প করতেন বিভিন্ন কাজে। এবং আমি তো ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে ডাইরেক্টলি অ্যাসাইন ছিলাম ওনার সঙ্গে কাজ করার জন্য, উনি যখন ডাইরেক্টর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি তখন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে ওনার সঙ্গে কাজ করি এবং খুব ক্লোজলি কাজ করছি ওনার সঙ্গে, এবং আমি জানি ওনার অ্যাবিলিটি কীরকম। এর আগে আমি যেটা স্যারের কাছে শুনছি, তার যখন বিএনসি সেখানে আমার রফিকুল আলম স্যারের সঙ্গে ওনার পরিচয় হয়, এবং উনি যখন রিটায়ারমেন্টে যাবেন তখন কাজী রফিকুল আলম স্যার ওনাকে অফার দিলাম যে আপনি রিটায়ারমেন্টের পরে আমাদের সঙ্গে আসেন, এবং কাজী রফিকুল আলম স্যারও ইজ এ জিনিয়াস, এবং বাংলাতে একটা কথা আছে না রতনে রতন চিনে, এবং কাজী রফিকুল আলম স্যারকে ঠিকই আইডেন্টিফাই করছেন যে না ওনাকে আমাদের আসেনি মিশনে আনলে আসেনি মিশন কুড বি বেনিফিটেড, এবং অ্যাকচুয়ালি ইট ওয়াজ। হ্যাঁ, ওই সময় এর আগে আমি যেটা আরেকটা শুনলাম যে স্যার যখন আমি একটু বলি, ওই সময় স্যার যখন বৃন্দাবন কলেজের প্রিন্সিপাল ছিলেন, জি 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 আমি বলতে চাচ্ছি স্যার যখন আব্বা যখন বৃন্দাবন কলেজে যান তখন আমি দেশের বাইরে, আব্বা তখন আমাদেরকে বা দেশের থেকে আসার আগ মুহূর্তে আব্বাকে আমার বোন বড় বোন আব্বার রিটায়ারমেন্টের আগেই আমার আম্মা একটু অসুস্থ ছিলেন, সেজন্য আব্বাকে এলপিআরে নিয়ে গেছেন আর্লি এলপিআরে, তখনও রিটায়ারমেন্ট হয় নাই আর্লি, এটা কাজী নানা অবশ্য জানেন। তো আব্বাকে আর্লি রিটায়ারমেন্টে নিয়ে নিতে বলছেন আমার বড় বোন, ও ডাক্তার, ও আছে হার্ভার্ডে আছে, তো আব্বাকে সবকিছু করে টোরে আব্বাকে আর্লি রিটায়ারমেন্ট তখন কাজী রানা সেটা অফার দিয়েছে, আপনি রাইট। তারপরে আব্বা ঢাকা, কিন্তু আপনাদের আপনাদের ফ্যামিলি
আরো আগেই, অনেক আগেই হাসানি মেসের সঙ্গে ইনভলভ ছিলেন, কারণ আপনার আম্মা স্যারের ওয়াইফ যখন হবিগঞ্জে ছিলেন তখন কিন্তু হবিগঞ্জে একটা আসেনিয়া মিশন আছে এবং তার একটা মহিলা উইং আছে, এবং আমি পরে স্যারের কাছ থেকে শুনলাম যে মহিলা উইংয়ের সঙ্গে উনি জড়িত ছিলেন আপনার আম্মা আর কি আপনার মাদের। তার মানে এই স্যার আসেনিয়া মিশনে জয়েন করার আরও অনেক আগেই আপনাদের ফ্যামিলির একটা ইনভলভমেন্ট ছিল আসেনিয়া মিশনের সঙ্গে ব্যাক এট মানে হবিগঞ্জ টাইম। স্যার তো পরে আমাদের এখানে তো জয়েন করলেন 1995-এ, কিন্তু আপনারা তো তখন বোধ হয় হবিগঞ্জে ছিলেন 78 এর দিকে মনে হয়। তখন কিন্তু আপনার আম্মা মানে আসেনিয়া মিশনের মহিলা মিশনের সঙ্গে জড়িত ছিলেন হবিগঞ্জ, পরে স্যারের মুখে এগুলো শুনছি আর কি আমরা। এরপরে মানে হি হ্যাজ অলওয়েজ এ হেল্পিং হ্যান্ড টু আদার্স টু অল এমপ্লয়িজ অফ আসেনিয়া মিশন। আমি যেটা বললাম না, যখনই একটা মনে করেন হিজ ইংলিশ ওয়াজ এক্সেপশনাল, এখন ইংরেজিতে একটা চিঠি ড্রাফট করতে হবে কিংবা একটা প্রপোজাল রেডি করতে হবে, আমার মনে হয় না যে আসেনিয়া মিশনের এমন কেউ নাই যে ওনার হেল্প না নিছে কোনো সময়, সবসময় ওনার দ্বারস্থ হয়েছেন না। আমি এবং আমি তো পার্সোনালি যেহেতু ওনার সঙ্গে ডাইরেক্টলি কাজ করছি, মানে ইট ওয়াজ এ গ্রেট অপরচুনিটি ফর মি, যে কলেজে ওনার ছাত্র হই নাই, ঠিক আছে ডাইরেক্ট ছাত্র হই নাই, কিন্তু আসেনিয়া মিশনে আমি ওনার ডাইরেক্ট ছাত্র ছিলাম এবং ওনার কাছ থেকে অনেক কিছু আমি শিখতে পারছি, যেটা শুধু অফিসিয়াল কাজ না পার্সোনাল লাইফ, মানে ওনার একটা বিরাট অভিজ্ঞতা ছিল। যখনই ওনার সঙ্গে আমরা অফিসের কাজ বাদ দিয়ে আলাপ আলোচনা করতাম, উনি ওই যে ফৈজুন্নেসা কলেজ থেকে শুরু করে বিভিন্ন সময় ওনার যে এক্সপিরিয়েন্স বিভিন্ন ধরনের, আমরা মানে অনেকটা মানে ইন্টারেস্ট নিয়ে শুনতাম ওনার কথাবার্তা। ভাস্ট নলেজেবল পার্সন ছিলেন আর কি সব বিষয়ে ইন অল রেসপেক্টস। আব্বা বেঁচে থাকলে অনেক ভালো লাগতো আমার কাছে, এবং আমি জানি আপনাদের সবাই ভালো লাগতো। তো আমরা আসলে এখানে একজন যে এই প্রতিষ্ঠানটার প্রেসিডেন্ট, আজকে উনি কিছুটা অসুস্থ হয়ে গিয়েছেন, সুস্থ থাকলে আমরা সত্যি খুব ভালো লাগতো। তো উনি তেমন স্যার বলতে বলে অনেক কিছু জানা যেত, হ্যাঁ অনেক কিছু জানতে পারতাম ওনার মুখে অনেক কিছু। তো আজকে আমরা কাজী রফিকুল আলম চাচাকে আমরা আজকে আসলে আপনাদের সকলের সামনে আমরা একটা আঙ্গিনার ইন্টারন্যাশনাল আঙ্গিনা নন প্রফিট ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে তাকে আমরা একটা অ্যাওয়ার্ড দিব। আমরা প্রতি বছর এরকম যারা সমাজের জন্য করছে, দেশের জন্য করছে এবং দেশ থেকে বাইরেও করছে, যারা প্রবাসে আছে তারাও অনেক কিছু করছে, এরকম সব বেঁচে বেঁচে আমরা অ্যাওয়ার্ড দিই। তো উনি তো অবভিয়াসলি এত একজন ভালো লোক এবং এত কঠোর পরিশ্রম করেছেন, আমরা তাকে এখন একটা অ্যাওয়ার্ড দিতে যাচ্ছি। তো তার আগে আমরা একটু তার সম্পর্কে একটু বললে একটু ইয়া হয়, তাহলে আমরা এখন ওনাকে অ্যাওয়ার্ডটা দিই। ফাউন্ডেড বাই হযরত খান বাহাদুর আহসানউল্লাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি মানে আসাম বেঙ্গলের ব্রিটিশ আমলের তৎকালীন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পাবলিক ইনস্ট্রাকশন ছিলেন, উনি ওইটা প্রতিষ্ঠা করেন প্রথমে নলতায় এবং পরবর্তীকালে 1958 সনে ঢাকা আসেনিয়া মিশনে এটা প্রতিষ্ঠা করেন, এবং প্রথম দিকে বিভিন্ন ধরনের সেবাসেবামূলক কাজকর্ম নিয়ে ওনারা মানে ছোটোখাটো মানে অ্যাক্টিভিটিস নিয়ে চলছেন অনেক বছর। কিন্তু ইন 1980s যখন কাজী রফিকুল আলম স্যার
তখন তো উনি ইউনিভার্সিটি ডান্স কমিশনে কাজ করেন, এবং ইউনিভার্সিটি ডান্স কমিশন করার কাজ করার পাশাপাশি তিনি আসানি মিশনের সঙ্গে খুব গভীরভাবে ইনভলভ ছিলেন, এবং ওনার যে লেজার টাইম ওটাতে উনি আসানি মিশনের জন্য কাজ করতেন, এবং একসময় উনি ইউনিভার্সিটির চাকরি ছেড়ে দিয়ে ইউএস এ ডাইরেক্টর প্ল্যানিং, এবং একসময় ইউনিভার্সিটির চাকরি ছেড়ে দিয়ে উনি ফুল টাইম আসানি মিশনে চলে আসেন, এবং আসানি মিশনের কে একটা মানে জেনারেল সেক্রেটারি হিসেবে এখানে দায়িত্ব নেন, এবং আসানি মিশনকে একটা পূর্ণাঙ্গ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন হিসেবে দাঁড় করার প্রচেষ্টা চালান। এবং আপনারা তো জানেন যে আসানি মিশনের মেইন কাজ, প্রথম কাজটি হল শিক্ষা নিয়ে শুরু, শিক্ষা দিয়ে শুরু, এবং ওনারা প্রথম বিভিন্ন ধরনের মানে লিটারেসি প্রোগ্রাম করতেন, পরে লিটারেসি প্রোগ্রাম থেকে ওই নন ফর্মাল এডুকেশন আরও বিভিন্ন ধরনের মানে রিলেটেড টু এডুকেশন প্রোগ্রাম, টেকনিক্যাল ট্রেনিং, ভোকেশনাল ট্রেনিং এগুলো ওনারা করতেন। একসময় ওনারা ওনাদের প্রোগ্রামগুলো আরও এক্সটেন্ড করলেন, বাংলাদেশে প্রথম টিচার্স ট্রেনিং কলেজ ইন প্রাইভেট সেক্টর ঢাকা সিএনএ মিশন এটাকে প্রতিষ্ঠা করে 1992। পরবর্তীকালে আহসানউল্লাহ ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, দি ফার্স্ট প্রাইভেট টেকনিক্যাল এডুকেশন ইন বাংলাদেশ, ওটা এখন রেটেড এজ ওয়ান অফ দি বেস্ট ইউনিভার্সিটি ইন বাংলাদেশ নাও, ওইটাও আসানি মিশন প্রতিষ্ঠা করেন। তারপরে আসানি মিশন কলেজ, তারপরে বেশ কয়েকটা ভোকেশনাল ট্রেনিং সেন্টার, এছাড়া নন ফর্মাল এডুকেশন থ্রু আউট দি কান্ট্রি। একসময় দেখা গেল যে আসানি প্রায় 4000 লিটারেসি সেন্টার অল ওভার দি কান্ট্রি এই ধরনের ছিল। তারপরে আস্তে আস্তে ওনারা মানে হেলথের দিকে নজর দিলেন, এবং হেলথের দিকে নজর দিয়ে আসানি মিশন ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নিলেন। তখন কিন্তু ক্যান্সার একটা ভয়াবহ রূপ বাংলাদেশে, দ্যাট ওয়াজ এ ক্রাইং নিড অফ দি কান্ট্রি, এবং কাজী রফিকুল আলম হি রাইটলি আইডেন্টিফাইড দি নিড অ্যান্ড একটা ইনিশিয়েটিভ নিলেন যে একটা ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার জন্য। দ্যাট ওয়াজ এ জাইগান্টিক টাস্ক, মানে চিন্তা করেন যে যেখানে 300-400 কোটি টাকা প্রয়োজন, এবং এই 300-400 কোটি টাকা ম্যানেজ করা করে একটা আসানি মিশন মানে হাসপাতাল করা, দ্যাট ওয়াজ এ জাস্ট এ ড্রিম, বাট থ্যাংকস টু মিস্টার কাজী রফিকুল আলম অ্যান্ড হিজ টিম দ্যাট ড্রিম ইজ ফুলফিল নাও। এখন এটা স্বপ্ন নয়, আসানি মিশন ক্যান্সার হাসপাতাল এখন একটা বাস্তব, এবং 500 বেডের হাসপাতাল এখন অলরেডি, যেটা একটু আগে ছবিতে অলরেডি আপনি দেখাইছেন, এখন এটা একটা রানিং, এবং ওইটা একটা ইন প্রিন্সিপল ক্যান্সার হাসপাতাল নো লফিস নো লস নো প্রফিট বেসিসে চলে। এখানে যারা পুয়ার, নো বডি ইজ টার্নড আউট, যে কারো পয়সা নাই ট্রিটমেন্ট করতে পারবা না এই ধরনের কোনো নাই, মানে যেই আসুক মানে আসানি মিশন কোনো না কোনোভাবে ব্যবস্থা করবে ওর ট্রিটমেন্ট করার জন্য, ওকে বিনা ট্রিটমেন্টে এখান থেকে কোনো সময় ওকে ফেরত দেওয়া হবে না। আর যারা ওয়েল টু ডু পিপুল ওরা পেমেন্ট করতেছে, কিন্তু যারা গরিব ওরা সাবসিডাইজড এবং অনেকে ফ্রি ট্রিটমেন্ট পাচ্ছে এখানে। হ্যালো হ্যালো, ওনার এই কাজগুলো সত্যি সত্যি আমাদের সবাই খুব, না উনি, হ্যাঁ উনি অলমোস্ট মানে অল অল নিডি মানে যেগুলো সেক্টর আছে এগুলোতে কাজ করতেন, যে এখন ড্রাগ একটা বিরাট প্রবলেম আসানি মিশনে, কিন্তু আসানি মিশনে প্রায় এখন থেকে 30 বছর আগে থেকে মানে ড্রাগ কন্ট্রোলের ট্রিটমেন্টের উপরে একটা প্রোগ্রাম আছে ওনাদের। এখন বাংলাদেশে 3টা ড্রাগ ট্রিটমেন্ট কন্ট্রোল অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টার আছে, একটা গাজীপুরে, একটা ঢাকা সিটিতে মেয়েদের জন্য, আরেকটা আছে যশোরে, এবং রিসেন্টলি ওনারা আরেকটা খুলতেছেন মুন্সিগঞ্জে। এছাড়া আরও বিভিন্ন ধরনের হাসপাতাল ক্লিনিক ওনারা করছেন, মুন্সিগঞ্জে একটা হাসপাতাল, তারপরে গাজীপুরে আরেকটা ক্লিনিক, এই ধরনের, এবং আরও ওনাদের প্রোগ্রামে আছে হেলথ সেক্টরটাকে আরও এক্সপ্যান্ড করা। সেখানে যখন আমরা কোনো পার্টনার পাই, যখন ডোনার পাই, আমরা তাদের সঙ্গে একবারে কাজ করে আসানি মিশন এগুলো প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করতেছে। এছাড়া রিসেন্টলি যেটা
যে ভোকেশনাল ট্রেনিং টিবেটের উপরে আসেন এই মিশন এখন ইমফেসিস করতেছে, কারণ বাংলাদেশে তোমরা সবাই জানেন যে স্কিল লেবার খুব স্কার্সিটি, এখন এই জন্য আসেন এই মিশন এক বাস প্রায় 6-7টা ভোকেশনাল স্কিল ট্রেনিং সেন্টার্স মানে এস্টাবলিশ করেছেন এবং সেখানে এভরি ইয়ার থাউজেন্ডস অফ মানে অ্যাডোলেসেন্ট যারা মানে ক্লাস 7-8 এই পর্যন্ত পড়া এই ধরনের ছেলেদেরকে ট্রেনিং দিয়ে ওদেরকে ওরা যাতে মানে একটা মানে রিজনেবল একটা চাকরি পায় সেই ধরনের ব্যবস্থা করতেছে আর কি, আনস্কিল লেবার থেকে স্কিল লেবারে ওদেরকে ট্রান্সফর্ম করে ওদেরকে ভালো মানে চাকরি বাকরির সুবিধা করে দিচ্ছে আর কি। আরো অনেক অ্যাক্টিভিটিস আছে মানে আরেকটা ছিল এক সময় হয়তো জানেন বাংলাদেশে ট্রাফিক ভিক্টিম হইত মানে বাংলাদেশ থেকে অনেক মেয়েরা শিশুরা পাচার হয়ে যেত, হ্যাঁ, এবং ওদেরকে উদ্ধার করার পরে ওদেরকে ওদেরকে ফ্যামিলিতে অ্যাকসেপ্ট করতে না অনেক সময় ওরা মোস্টলি অ্যাবান্ডন হয়ে যেত, এবং এই ধরনের করার জন্য একটা শেল্টার হোম করা হলো যেখানে উইমেন এন্ড রেস্কিউড ফ্রম দি ট্রাফিক মানে রিহেবিলিট করার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং দিত ওদেরকে, যতদিন পর্যন্ত একটা মেয়ে মানে কোনো না কোনো স্বাবলম্বী না হয়েছে ততদিন পর্যন্ত আসেন এই মিশন এই সেন্টার ওদেরকে এই সেন্টারে রাখে। এবং গত কয়েক বছর আগে নতুন আরেকটা প্রজেক্ট নিল আসেন এই মিশন চিলড্রেন সিটি, ওইটা তো আপনারা অনেকেই জানেন বড় বড় শহরে মানে বিভিন্ন রাস্তাঘাটে অনেক শিশু শুয়ে থাকে অ্যাবান্ডন্ড অবস্থায় থাকে, অনেক রাস্তাঘাটে লঞ্চ টার্মিনালে রেল স্টেশনে বাস ইয়েতে মার্কেটে শুয়ে থাকে, কারণ আসেন এই মিশন একটা প্রোগ্রাম নিলেন আসেন এই মিশন চিলড্রেন সিটি, ওইটা পঞ্চগড়ে এই জমি নিলেন ওরা প্রায় 300 বিঘার মতো, এবং পুরো প্ল্যানটা হইল ওনারা মানে চিলড্রেন সিটির আন্ডারে 10টা ভিলেজ করবেন চিলড্রেন ভিলেজ, এবং প্রত্যেকটা ভিলেজে 1000 করে বাচ্চা থাকবে, এবং এই ধরনের ওনারা মানে গ্রাজুয়ালি 10,000 বাচ্চাকে সেখানে মানে এনরোল করবেন, এবং ওদেরকে প্রত্যেকটা বাচ্চা জীবনে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ওদেরকে সেখানে রাখা হবে, এবং ওদেরকে এডুকেশন ভোকেশনাল ট্রেনিং মানে যা প্রয়োজন মানে যে যার মধ্যে যে ধরনের পটেনশিয়ালিটি দেখা যায়, কেউ যদি ভালো ছাত্র হয় ওকে হায়ার এডুকেশনে যাওয়ার জন্য হেল্প করা হবে, কেউ মেডিওকার ছাত্র ওকে মানে একটা ভোকেশনাল ট্রেনিং দেওয়া করা হবে, কেউ খেলাধুলায় ভালো ও যাতে খেলাধুলা কিছু ভালো করতে পারে সেইভাবে ওকে মানে নার্চার করা হবে, এই ধরনের সেখানে প্রায় এখন প্রথম যে চিলড্রেন ভিলেজ সেখানে প্রায় এখন 400 মতো বাচ্চা আছে, এবং পরবর্তীকালে এগুলা এই প্রোগ্রামটা আরও এক্সপ্যান্ড করা হবে এবং আলটিমেটলি 10টা ভিলেজ হবে সেখানে, এবং পঞ্চগড় ছাড়াও আরও অন্যান্য জায়গাতে সুইটেবল প্লেসে সেই ধরনের ফেসিলিটি পাওয়া গেলে হয়তো অন্যান্য জায়গায় ওনারা শুরু করবেন এইগুলো আছে এমনিশন। এছাড়া আরেকটা প্রজেক্ট আছে আমাদের মানে আপনারা হয়তো জানেন যে অ্যাবান্ডন চিলড্রেন বাংলাদেশ এটা অহরই হয় যে মানে ভায়োলেটেড মাদার্স যারা ওরা বাচ্চাদেরকে অ্যাবান্ডন করে বাদ যে কোনো ডিজোন করে মানে উদ্যোগ নিলেন প্রোগ্রাম আছে প্রায় আপাতত বোধ হয় 30 জনের মতো বাচ্চা আছে, এবং এই বাচ্চাগুলোকে বড় হওয়ার পরে অনেক ফ্যামিলি যারা নিতে চায় কি দত্তক নিতে চায় দত্তক দেওয়া হয় কিংবা অন্যভাবে কোনোভাবে দিতে দেওয়া হয়, আর মেয়েদেরকে আবার যারা একটু বড় হয় আসে মিশনের মহিলা উইং এর একটা
এতিমখানা আছে ঢাকা শহরেই, ওইটা এতিমখানা দেওয়া হয়। আমরা আবার আসবো এবং নিয়ে পরে আরো বলা যাবে। এখন হ্যাঁ একটু চাচাকে আমরা যেহেতু অ্যাওয়ার্ড দিব, উনি বেশিক্ষণ বসতে পারেন না, আমরা এই কাজটি সেরে ফেলি। I think Nadia, you can talk about actually can everyone hear me? আমাকে শোনা যাচ্ছে? আমি হয়তো আরো Dhaka Cinema Mission is such a big NGO, and they have done so many projects to so many sectors. I know when I went to the conference in New York City for Dhaka Cinema Mission, and that time actually they were working on another project. And like I said, the conference, I honestly felt so, it was so intellectual, so many information. And in today's days, it's a big a platform to learn from, such a humble person, if actually to the whole team. And of course, Ghazi, Rafala, Nana, you've given literally your whole life to this and to care about people. And Angina International as well, as it's all about giving to people any way you can, whether it's through education, whether it's through some kind of support, mental support, anyways, it's very important that we learn from these organizations. And also, they were speaking about my grandfather, Sadhguru Rahman. Thank you so much, for speaking so highly about him. I know because I'm the elder's granddaughter, so I have that, blessing to actually see many, I was able to join my grandfather to many places with and visit like Dhaka Cinema Mission. I went to UNESCO when I was very little. I didn't know that that was, UNESCO at that time. I was very little. However, now that I grew up, unfortunately, my grandfather has passed away. I really regret. I wish I had that chance to, ask so many questions. But I think, blessed of Allah, I have all these talented people here who reminds me of my grandfather and who remembers his work and contribution. So I really thank you, Muhammad, Hai, Nana. Thank you so much for sharing those beautiful memories of my grandfather. And Ghazi Rafiqul, Nana, thank you so much for actually giving so much of your time and your energy and work to these people who don't have any supports or anything, and just such an humbleness from your heart. You have given your hard work and dedication to them, and you and your team and your entire organization. So from Angina International Nonprofit Organization today, the president, Saida Sharmin, and myself, from Angina Vice President, we would like to honor you this our Lifetime Achievement Award. And if Saida Sharmin can please do the honor of her giving this award to Ghazi Rafiqul Alam, President of Angina International Organization. Lifetime Achievement Award, Honorable Ghazi Rafiqul Alam, February 4th, 2021, Angina International Nonprofit Organization.
আমরা জাস্ট ভার্চুয়ালি এই ইয়েটা লাইক অ্যাওয়ার্ডটা আপনাকে দিলাম, কিন্তু আমরা এটা পৌঁছানোর ব্যবস্থা করব পরবর্তীতে, বাট এখন আমি আপনাকে কিছুক্ষণ পরে অনুষ্ঠানের পরে আমরা ইমেল করে আপনাকে দিয়ে দিব, কিন্তু আমরা পরবর্তীতে এটা আপনার হাতে একদম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব অনারেবল ভাবে আপনাকে। থ্যাংক ইউ, আমার মানে চোখে পানি এসে গেছে যে আপনি আমার বাবার সাথে আপনার এত হৃদ্যতা ছিল, এত বন্ধুত্ব, যেদিন আব্বা মারা গিয়েছেন আপনি দৌড়ে এসে আমাদের কাঁধে হাত রেখে বলেছিলেন আমি আছি, সেই কথাটির দিন আজও না। আপনার আব্বা যে কত দয়ালু ছিলেন, যত যত বড় লোক ছিলেন, যে মনের দিক থেকে এত ভালো লোক ছিলেন, যে ওনাকে মাঝে মাঝে চলে যেতে দেখতাম, ইউনেস্কো থেকেও ডাকতো, ইউনেস্কোতেও কাজ করতে চলে যেত মাঝে মাঝে, হয়তো আমার বলতো তুমি এখন তো ইউনেস্কোতে নাই তুমি কেন যাও, বলছেন না আমার কাজ করতে হবে, এটা আমি আমি কাজ যেহেতু জানি আমার সবার জন্য করতে হবে, তো এই জিনিসগুলা মানে অনেক অনেক মানে এখন মনে হলে মনে হয় যে আসলে আমরা একটা মানে গ্রেট পার্সন, আপনারা সবাইকে সমস্ত মানুষ আপনারা সবাই গুণী পার্সন, আপনাদের সান্নিধ্যে মানে আমরা থাকতে পেরে বা আমার মা বাবার মতন গুণী মানুষদের সাথে থাকতে পেরে মানে মনে হয় অশেষ অশেষ ধন্যবাদ উপরওয়ালাকে জানাই। তো আমি আবার চলে যেতে চাই, একটুখানি আমরা বাকি যারা আছেন তাদের সাথে একটু কথা বলে আসি, তাহলে আপনারাও শুনতে পাবেন। এখন আমরা যেতে চাচ্ছি আব্বার যে প্রথম জীবনের প্রথম চাকরি, সেই জবের ওখানে, সেই চাকরির সেখানে, এখন সেই কলেজটা, সেটা একটা কলেজ ছিল, কলেজ ছিল না আসলে, সেটা একটা মাদ্রাসার মতো ছিল, হয়তো জাস্ট ফার্স্ট ইয়ারটা খুলেছে এরকম কিছু, ক্লাস টাস হচ্ছে না, তাদের তেমন ফান নাই, তাদের তেমন টিচার নাই, ওই মুহূর্তে আব্বাকে দায়িত্ব দেওয়া হলো, আব্বা জাস্ট আব্বা এমনি তো আব্বা ইকোনমিক্স, বাট আব্বাকে দায়িত্ব দেওয়া হলো, ওই কলেজের পুরো দায়িত্ব আব্বার হাতে, সেটা আমাদের যুদ্ধের আগের কথা বলছি। তো সেই সময় আব্বা সেই কলেজটাতে প্রথমে যেতে রাজি হননি, কারণ আব্বা চান্স পেয়েছেন লন্ডনে একটা জবের অফার পেয়েছিলেন, আব্বা সেটাকে বাদ দিয়ে আব্বা তখন চলে গেলেন কলেজ করতে। কলেজ করতে গিয়ে অনেক রকমের বাধা বিপত্তি, কলেজে কিছুই ছিল না, সেটাকে কলেজ রূপে, পূর্ণাঙ্গ কলেজ রূপে তৈরি করে উনি তারপরে মানে প্রতিষ্ঠিত করেছেন। আজকে সেই কলেজেরই একজন প্রতিষ্ঠিত প্রিন্সিপাল, উনি আমার বাবাকে দেখেননি, কিন্তু ওনার ওখানে আমার বাবার নাম লেখা আছে দেখেছেন, বাবার কথা শুনেছেন, বাবার সম্পর্কে জেনেছেন, ওনার কার্যকলাপ গুলা জনাব প্রফেসর হাফিজুর রহমান আমাকে যেভাবে বর্ণনা দিয়েছেন, উনিও ওই কলেজেরই একজন প্রফেসর, প্রফেসর হাফিজুর রহমান, উনি আমাকে বারবার নিজের সম্পর্কে না বলে, আমি ওনার সম্পর্কে জেনেছি পরবর্তীতে, কিন্তু উনি নিজের কথা না বলে এই প্রিন্সিপালের কথা এত সুন্দর করে বর্ণনা দিলেন যে উনি কিন্তু আপনার বাবার মতো করে কাজ করে, উনি এত মিল কলেজের জন্য, ওনার জীবন, উনি জীবনটা দিয়ে ফেলেন কলেজের জন্য, এই করছেন সেই করছেন, শুনে আমার এত ভালো লেগেছে, আমি বললাম হোয়াই নট, আপনারা সবাই আসেন আমরা একটা কথা বলি। তো আমরা যেহেতু আজকে আর আরেকজন প্রফেসর আছেন ওই কলেজেরই, ইয়াসিন আরাফাত, উনিও প্রাণীবিদ্যা বিভাগের অ্যাসিস্ট্যান্ট, আর উনি হাফিজুর রহমান হলেন সেই কলেজেরই আরেকটা বিভাগের আই থিঙ্ক হেড অফ দ্য ডিপার্টমেন্ট মনে হচ্ছে। তো আমি প্রথমে যাই একটু প্রিন্সিপাল বাবুল চন্দ্র সেন ওনার সাথে আমরা একটু কথা বলি, ওনার সম্পর্কে একটু জানি, তারপরে উনি কথা বলবেন হয়তো কলেজ নিয়ে বা কি জানেন বা কি নিয়ে সব কথা, আমি একটু যাচ্ছি ওনার সম্পর্কে জানতে। আপনি আপনার সম্পর্কে একটু বলেন এবং কলেজ নিয়ে কলেজ গড়া এসব, তারপরে আমরা কলেজের কিছু ছবিও দেখাবো পরবর্তীতে। আসসালামু আলাইকুম,
গুড ইভিনিং, থ্যাংক ইউ এভরিবডি। অ্যাকচুয়ালি কলেজ সম্পর্কে আমি বলবো, তবে সবার আগে আপনাদের বিষয়টি আমি একটু বলতে চাই। আপনারা যে দুজন মানুষ আজকে অনুষ্ঠানটি হোস্ট করছেন, একজন মিস্টার লেট মিস্টার সাদিকুর রহমানের প্রিন্সিপাল স্যারের মেয়ে এবং একজন নাতনি, বাবাকে এবং দাদুকে এভাবে আমাদের কাছে পরিচয় করে দেয়া এবং আমাদের সামনে তুলে ধরবার জন্য আপনাদের যে প্রচেষ্টা, অ্যাকচুয়ালি দিস সামথিং মুভিং। আমি এত মুগ্ধ হয়েছি, আর এতক্ষণ আমাদের যে দুজন বয়োজ্যেষ্ঠ অতিথি আছেন, মিস্টার কাজী রফিকুল আলম, মিস্টার মোহাম্মদ হাই, আসানের মিশন সম্পর্কে এবং আপনার বাবা সম্পর্কে তারা যে তথ্য দিলেন, আমি আসলে মিস্টার মোহাম্মদ হাইয়ের কথা শুনে যতটুকু জেনেছি আজকে, আমরা হয়তো আসানের মিশন সম্পর্কে এমনি জানি টুকটাকি, কিন্তু এতগুলো তথ্য আজকে উনি উপস্থাপন করেছেন এবং এই বয়সে যে উনি এভাবে ধারাবাহিকভাবে একেবারে সিনেমার মতো করে, একটা একটা সিরিয়ালের মতো করে, একটা একটা সেলুলয়েডের মতো করে উনি উপস্থাপন করলেন, আমি একদম মুগ্ধ হয়েছি। আর এই বয়সে ওনারা, আল্লাহ ওনাদেরকে আরও দীর্ঘজীবী করুন, এই বয়সে ওনারা যে কথা বলছেন আমাদের সামনে, এইটা আসলে অত্যন্ত চমৎকার লাগছে আমার কাছে, বিশেষ করে আপনারা যে ওনাদেরকে হাজির করতে পেরেছেন। আর আপনার বাবা সম্পর্কে আমি অ্যাকচুয়ালি খোঁজ খবর নিয়েছি। মিস্টার আরাফাত, আপনি কি আমাকে একটু বলতে পারেন আপনার বাবার টাইমটা ওখানকার আপনার কি মনে আছে? আমার আমার আমি মনে রেখেছি কিন্তু ছুটে গেছে আমার। স্যার 1960 থেকে 72 পর্যন্ত ছিলেন, উনি চতুর্থ প্রিন্সিপাল ছিলেন আমাদের কলেজের। 1960 সাল থেকে 1972 সাল পর্যন্ত উনি 12 বছর ছিলেন স্যার। দিস ইজ লং টাইম, থ্যাংক ইউ ভেরি মাচ মিস্টার আরাফাত। 12 বছর একটি কলেজের প্রিন্সিপাল থাকলে কি পরিমাণ কাজ করা যায়, কত হিউজ কাজ করা যায় আমরা আসলে সহজে বলতে পারি? কথা একটু যোগ করি, সেটা তখন কলেজ হিসাবে ছিলই না, এটা ছিল একটা মাদ্রাসা হিসাবে। আমরা জানি, আমরা জানি আমাদের কলেজের ইতিহাসটা আমরা জানি, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আমি ওই কলেজের ছাত্র ছিলাম, আমি 80-তে পাস করেছি ওখান থেকে 1980 সালে, এবং সৌভাগ্যবশত অ্যাকচুয়ালি ওই কলেজে চাকরি করবো এটা তো কখনো কল্পনা করতে পারিনি। সরকার আমাদেরকে যেখানে দেয় সেখানে যেতে হয়, তো আমাদের যখন প্রমোশন হলো পোস্টিংয়ের জন্য আমরা নানা জায়গায় দরখাস্ত করেছি, আমরা আমি সুযোগ পেয়েছিলাম, খালি পেয়েছিলাম মৌলভীবাজার একটা কলেজে, তো আমি দরখাস্ত করেছি মৌলভীবাজার কলেজের জন্য, কারণ এখানে প্রিন্সিপাল স্যার অলরেডি আছেন, কিন্তু যে কোনো কারণেই হোক আমি জানি না ঠিক, আমাকে এখানে দেয়া হলো। এনিওয়ে আমি 39 বছর পরে গিয়ে আমার কলেজে প্রিন্সিপাল হয়েছি, আমি এই কলেজের ছাত্র হিসেবে 80-তে পাস করেছি আমি। আপনার বাবা হচ্ছেন 5 নম্বরে আছে ওনার নাম, আমি আমার আবার যিনি প্রিন্সিপাল ছিলেন উনি হচ্ছেন 7 নম্বরে আছেন, মিস্টার মহিউদ্দিন চৌধুরী, উনিও 7 নম্বরে আছেন, উনি ছিলেন 80 থেকে 1978 থেকে বেশ কিছু সময়, তো আমি সে আমলের ছাত্র। তো সেক্ষেত্রে ধরুন আত্মিক দিক থেকে আপনার বাবার সাথে আমাদের আপনি বলার পর থেকে এভাবে পরিচয়, আর আজকের পরিচয়ের যেটা পেলাম তার আগে আপনার কথা শুনে আজকে অনুষ্ঠানে যোগ দিতে হবে শুনে আমি একটি প্রোফাইল তৈরি করেছি অ্যাকচুয়ালি বলার জন্য, আপনি যদি শুনেন আমি খুশি হব। তথ্য অনেক তথ্য নেই, আমি বিভিন্ন সোর্স থেকে নিয়েছি, তো একটু বলি আপনাদেরকে, কোনো কিছু মনে করবেন না, আমি আপনার বাবার সম্পর্কে অ্যাকচুয়ালি একটু রাইট আপ করেছি আর কি। সেটা হচ্ছে জনাব মিস্টার সাদিকুর রহমান, তিনি ছিলেন একজন অর্থনীতিবিদ, তিনি কুমিল্লা জন্মগ্রহণ করেন এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তিনি একজন শিক্ষক এবং একজন শিক্ষাব্রতী ছিলেন। 60-এর দশকের গোড়ার দিকে তিনি কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেন, প্রায় 2 দশক ধরে একাডেমিয়ায় নিযুক্ত ছিলেন। একাডেমিয়ার পাশাপাশি তিনি ইউনেস্কোর জন্য জেলা গেজেটিয়ার্স এবং বাংলাদেশ জাতীয় কমিশনের মতো সরকারি প্রতিষ্ঠানে 1 দশকেরও বেশি সময় ধরে কাজ করেছিলেন। অবসর গ্রহণের পরে তিনি ঢাকা আসিনিয়া মিশনে আন্তর্জাতিক বিষয় বিভাগের পরিচালক হন। তার পেশাগত জীবনের সময় তিনি অনেক দরিদ্র ছাত্রকে তাদের শিক্ষার দক্ষতা অর্জনে সহায়তা করেছিলেন, তার অনেক ছাত্রকে তিনি প্রতিষ্ঠানে বিভিন্ন মর্যাদাপূর্ণ পদে স্থান দেওয়া হয়। তিনি মুক্তিযুদ্ধের সময় একজন সক্রিয় সহায়ক ছিলেন এবং অনেক মুক্তিযোদ্ধাও তাদের পরিবারকে সহায়তা করেছিলেন। মুক্তিযোদ্ধা হিসেবে
তার অনেক শিক্ষার্থীর সাথে ঘনিষ্ঠতার কারণে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাকিস্তান সেনা শিবিরে নেওয়া হয়েছিল। এবং এই বিষয়ে আমি বলি আপনাদেরকে, আমি একটা তথ্য পেয়েছি, সেখানে ওনার সামনে ওনার অনেক প্রিয় ছাত্রকে হত্যা করা হয়েছিল এবং ওনাকে দেখিয়ে দেখিয়ে মেরে ফেলা হয়েছিল এবং উনিও জীবন সংশয়ের মধ্যে ছিলেন, যে কোনো সময় ওনাকেই মেরে ফেলা হতে পারত এবং ওনার পরিবার উপরও অনেক আঘাত আসতে পারত। আল্লাহ হয়তো ওনাকে রক্ষা করেছেন, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাম বলে দেওয়ার জন্য ওনাকে অনেক টর্চার করা হয়েছে, কিন্তু তিনি মুক্তিযোদ্ধার নাম বলেননি বলেননি এবং সেই জন্য পাকিস্তানি ওনার ওই কথাগুলো মনে হচ্ছে আজকে গিয়েছে, তো আমরা অসুবিধা নেই, আমরা মানে যদি উনি আসেন তো আবার আমরা শুনতে পাবো ওনার। আমরা একটা জায়গায় আমার বাবার বই থেকে আমি একটুখানি বলতে পারি একটু কিছু কথা ওনার এক বইয়ের এক একটা জায়গায়, আমরা তার বইটা আসলে দেখে দেখাই তাহলে বোঝা যাবে। এই বইটি উনি লিখেছেন নবাব ফজলনেসা, নবাব ফজলনেসা যিনি নবাব হলেন উপমহাদেশের একমাত্র মহিলা নবাব, তাকে নিয়ে এই বইটি লেখা। তারপরে আবার যে বইটিতে মুক্তিযোদ্ধা এবং পুরো অনেক কিছু তথ্য আছে, প্রচুর তথ্য, সেই বইটি হলো এই বইটি। তো এই বইটির কিছু অংশ আমি আসলে শোনাচ্ছি, সেটা আসলে সরি আমি সেই বই থেকে একটা জায়গায় পড়ে শোনাচ্ছি, সেনা ব্রেকডাউন মুক্তিযুদ্ধের সূত্রপাত করেছে, ওই জায়গার থেকে আমি শুরু করছি, বাংলা এটাকে করা হচ্ছে, তো বাংলার অংশটাই আমি পড়ছি। ব্র্যাকেটের মাঝে আছে এখানে, পাকিস্তান নামের একটি দেশ যা মধ্যরাতে 23 বছর 7 মাস এবং 15 দিন আগে তৈরি হয়েছিল, ভেঙে যায়, যার ফলে 1971 সালে আবার 25শে মার্চ মধ্যরাতে আবার নতুন করে বাংলাদেশের জন্ম হয়। তারপরে লিখেছেন এখানে, 25শে মার্চ সন্ধ্যায় আমি আমার স্ত্রীকে সাথে নিয়ে একটি মাজার জিয়ারত করতে বিবির বাজারে যাই। এটি কুমিল্লা শহর থেকে প্রায় 5-6 মাইল দূরে এবং ভারতীয় সীমান্তের খুব কাছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা সেখান থেকে ফিরছিলাম, ফেরার পথে আমরা লক্ষ্য করলাম শত শত লোক তড়িঘড়ি করে বিবির বাজার সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছিল, তাদের একমাত্র পরিবহন ছিল সাইকেল। এটা আমাকে খুব আঘাত করছে, আমি ভেবেছিলাম এটি দেশের রাজনৈতিক আবহাওয়ার সত্যিকারের পড়ার ফলাফল হতে পারে। তারপরে রাত 8টার দিকে আমরা আমার দ্বিতীয় ভাই কুমিল্লা ডাউন টাউন থেকে বাড়ি যাওয়ার পথে আমার বাসায় থামলো। তিনি বলেছিলেন যে সদ্য ঢাকা থেকে আগত আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ মিজানুর রহমান জনগণই বলেছিলেন যে সংলাপ ব্যর্থ হয়েছে এবং সেই রাতে অত্যন্ত মারাত্মক প্রকৃতির কিছু কিছু ঘটতে পারে, আমরা পারিনি সেই ধ্বংস ঠেকাতে। লাকসাম এবং এর আশেপাশের কয়েকটি গ্রাম প্রায় নির্জনে পরিণত হয়ে যায়, আমাদের কলেজের স্টাফ কোয়ার্টাররাও স্থানীয় গুন্ডা দ্বারা লুট হয়ে করা হয়েছিল। এই অস্বস্তিকর পরিস্থিতি যখন আমি আমার
পরিস্থিতিতে যখন আমি আমার দিনগুলি অতিবাহিত করছিলাম, তখন মৌলভী আব্দুল হাকিম প্রাক্তন এমপি, প্রাদেশিক সংসদ সদস্য এবং অন্যান্যরা যেমন কয়েকজন প্রভাবশালী ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছিলেন মে মাসের মাঝামাঝি সময়ে, আমাকে ফিরে যেতে অনুরোধ করেছিলেন কলেজে, কারণ এটি আমার অনুপস্থিতির ধ্বংস অনুপস্থিতিতে ধ্বংস হয়ে যাচ্ছিল আমার কলেজ। আমি আবার যোগদানের প্রশ্নে গভীর চিন্তা করছিলাম, তবে আমার বিবেক আমাকে কেবল সুরক্ষা ও সুরক্ষার ভয়ে নয়, অসহযোগের মনোভাব লঙ্ঘনের জন্য অনুমতি দেয়নি। এছাড়া আমি ইতিমধ্যে ডিসেম্বরে প্রথম দিকে ঘোষণা দিয়েছিলাম যে আমি আর কলেজে কাজ করব না, মানে বিফোরে উনি বলছেন। সুতরাং দ্বিতীয়বার নিজের জীবনকে হুমকির সাথে এটি সারাক্ষণ সংরক্ষণ করা আমার দায়িত্ব ছিল না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে কলেজে না গিয়ে কিছুদিন পরে আমার বিভাগীয় কর্মকর্তা এসডিও, যিনি আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে একজন ছিলেন, তার ডাকে আমি তার বাসায় গিয়েছিলাম। এসডিও আমাকে এমপির অনুরোধ সম্পর্কে অব্যাহত করেছিল এবং বলে ছিল, মিস্টার রহমান, তোমার ছুটি অনেক আগে শেষ হয়ে গেছে, আপনি তুমি ভারত বা আড়াল হয়ে যাওনি, এছাড়া তুমি তোমার কাজ থেকে পদত্যাগ করোনি, যা তুমি এখন করতে পারবে না, এখন আর করতে পারবে না, তুমি এখন খুব বিপজ্জনক পরিস্থিতিতে বাস করছো, তুমি এমন জায়গায় বাস করছো যা ক্যান্টনমেন্ট থেকে খুব বেশি দূরে নয় এবং শহরতলির আশেপাশেও রয়েছ। আমি তোমার ব্যক্তিগত সুরক্ষার জন্য অনুভব করি, তদুপরি এত পরিশ্রম ও ত্যাগের দ্বারা তোমার নিজের তৈরি নির্মিত কলেজটি তোমার অনুপস্থিতিতে নষ্ট হয়ে যাচ্ছে এবং নষ্ট হবে। আমার মনে হয় তোমার কলেজে যোগদান করা উচিত এবং এর কৌশলগত অবস্থানের কারণে তুমি সেখান থেকে শত্রুর বিরুদ্ধে আরো ভালো এবং ইতিবাচক পরিষেবা দিতে পারবে। কলেজ সুরক্ষা উভয় পক্ষের একটি অজুহাত হতে পারে। আমি জেলা প্রশাসকের কাছে কাছ থেকে এই একটি পরিচয় পত্রের ব্যবস্থা করব। আমি আমার পরিস্থিতি দেখে সত্যি কিছুটা ভয় পেয়ে গেলাম, তবু আমি বলেছিলাম, আমাকে এ নিয়ে ভাবতে দাও, আমি আগামীকাল তোমার কাছে আসব। আমি সত্যি স্থির করে উঠতে পারছিলাম না। আমি আবার কলেজে যোগদানের জন্য কমপক্ষে প্রস্তুত ছিলাম, তবে এসডিও বিশ্লেষণ দিয়েছে তা পুরোপুরি বাস্তবসম্মত, তাই স্ত্রীর সাথে পরামর্শের পরে আমি অনিচ্ছায় কলেজে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি। আমার কিছু সহকর্মী সাধারণ সময়কালে কুমিল্লা থেকে কলেজে পড়াতো, তাই আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম তারা কি আমার সাথে কলেজে যাওয়ার জন্য প্রস্তুত কিনা। তারা যেতে খুব আগ্রহী ছিল একই পরিস্থিতির কারণে। তারা বলেছিল যে তাদের রিপোর্ট ছিল যারা আগে ভারতে গিয়েছিল তারা যেখানে খুব স্বাগত স্বাগত জানিয়েছেন ভারত থেকে, এবং যারা এই ধরনের দেরিতে সেখানে যেতেন তাদেরকে আবার সন্দেহ ছিল পাকিস্তান সেনাবাহিনীদের এজেন্ট এবং তাদেরকে হয়রানিমূলক পরিস্থিতির শিকার হতে হয়েছিল। তারা আরো পরামর্শ দিয়েছিল যে এটি আমাদের পল্লী অঞ্চলে অবস্থিত কলেজ থেকে মুক্তিযুদ্ধের কারণ হিসাবে কাজ করার আরো একটি ভালো সুযোগ প্রদান করবে। পুরো পরিস্থিতি বিবেচনা করে আমরা স্থির করেছিলাম যে আমরা চারজন একসাথে কুমিল্লা থেকে নিয়মিত কলেজ যোগ দিব। আমাদের সবার কাছে আমাদের পরিচয় পত্র ছিল। সম্ভবত জুনের দ্বিতীয় সপ্তাহে আমি কলেজে গিয়েছিলাম। আমরা রেল স্টেশনের খুব কাছেই সেনা শিবির এড়াতে ট্রেনে ভ্রমণ করিনি, আমরা রাস্তা দিয়ে যেতাম। প্রথম দিন পৌঁছে আমি দেখেছি যে হেড অ্যাসিস্ট্যান্ট পূর্বে পুনরাবৃত্তি অনুদান এবং বৃত্তি বিল সহ বিভিন্ন সরকারি অনুদানের বিষয়ে বেশ কয়েকটি বিল প্রস্তুত করেছিলেন। আমি তাদের সবাইকে স্বাক্ষর করিয়েছি স্বাক্ষর করে তাদের সবাইকে স্বাক্ষর করেছি। কুমিল্লা থেকে বিলগুলি নগদ অর্থ বহন করা নিরাপদ ছিল না, তাই আমি মিস্টার আজিজকে পরামর্শ দিয়েছিলাম আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে সমস্ত অর্থ কুমিল্লার ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশনের জমা করতে। আমি তখন লাকসাম কলেজের অ্যাকাউন্টের পক্ষে একটি ক্রস করা চেক জমা দিয়েছিলাম। এইভাবে কোষাগার থেকে প্রাপ্ত সমস্ত অর্থ কলেজ অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছিল। এটি একটি খুব ঝুঁকিপূর্ণ কাজ ছিল, যদি হস্তক্ষেপে
তাহলে কেউ জানতো বা সাধারণ জনসাধারণের অর্থ অস্থায়ীভাবে অপব্যবহারের অভিযোগ এনে তা আমাকে সমস্যায় ফেলতে পারে। শুধু তাই নয়, আমার শত্রুরা আমার আমার খবরে নেচে উঠবে। তবে আজিজ আমার বিশ্বস্ত মানুষ ছিলেন, তিনি সমস্ত কিছু বিশ্বস্ততার সাথে করেছিলেন। দিনের কাজগুলো ন্যূনতম ছিল, শিক্ষার্থীর উপস্থিতি ছিল পাতলা ছিল, কয়েকজন শিক্ষক কলেজে যোগ দিচ্ছিলেন না, তাদের মধ্যে হয়েছেন মাহমুদুর রহমান, আব্দুল মান্নান, জোরালো জয়নাল আবিদিন এবং হাফিজউদ্দিন। এদের কেউ ভারতে চলে গেছে বলে জানা যায়নি। আমি এখানে উল্লেখ করতে চাই যে তাদের বিরুদ্ধে আমার আমার বিরুদ্ধে ষড়যন্ত্রগুলোতে আমার পক্ষে ভালো ব্যবহার সম্ভব ছিল না, বরং আমি তাদের বেশিরভাগের দ্বারা আগ্রহী ছিলাম। নোয়াখালীতে মাহমুদুর রহমানের বাড়ি পুড়িয়ে দেওয়ার বার্তা পাওয়ার পরেও আমি সেখানে একজন বার্তাবাহকের মাধ্যমে নোয়াখালীতে তাকে 1 মাসের বেতন প্রেরণের ব্যবস্থা করেছিলাম, পুরোপুরি ভাবে জেনে যে সহানুভূতি ও মমত্ববোধের এই কাজটি আর কেউ করবে না। প্রতিদান দেওয়া বা এমনকি তার দ্বারা স্মরণ করা তার অতীতের শত্রুদের বিষয়টি মোটেও আমার মনকে ছাড়েনি। ক্যাপ্টেন গার্ডেজির অন্ধকূপে আমার অফিস পদত্যাগের পরে 2 বা 3 দিন অতিবাহিত হয়েছিল। কুমিল্লা যাচ্ছিলেন সমস্ত সহকর্মীদের সাথে, কলেজ ছেড়ে কলেজ স্টাফ কোয়ার্টারের ঠিক কাছে আমার একদল সেনা আমাদের একদল সেনা কর্মচারী বাধা দেন। তারা জানতে চেয়েছিলেন তারা কলেজের অধ্যক্ষকে কোথায় পাবেন। আমি আমার পরিচয় গোপন করতে পারতাম এবং তাদেরকে তাদের কলেজে পাঠাতে পারতাম, তবে এর বিরূপ পরিণতি কথা ভেবে আমি তাদের আমার পরিচয় দিয়েছিলাম এবং তারপরে তারা আমাকে লাকসাম থানার অফিসার ইনচার্জ থেকে একটি চিঠি স্থানান্তর করে আমাকে জানিয়েছিল যে একজন ক্যাপ্টেন গার্ডেজি আমাকে তার সেনা শিবির থেকে দেখতে চাচ্ছে। আমি তখন আমার সহকর্মীদের বলেছিলাম যে আমি আমার অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছি এবং তাদের নিজস্ব পথে কুমিল্লায় যেতে হবে। তাদের সাথে সেনাবাহিনীর 2টি রিক্সা ছিল, তারা আমাকে একটি প্রস্তাব দেয়। তাই আমি কোনো ভয় বা সাহসের অনুভূতি নিয়ে ক্যাপ্টেন গার্ডেজের সুপরিচিত নির্যাতন কেন্দ্রে পৌঁছে গেলাম। সেনা শিবিরে প্রবেশের পথে যখন আমাকে ক্যাপ্টেন গার্ডেজের চেম্বারে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি দেখতে পেলাম কিছু কৌতূহলী লোকেরা কিছু টিন শেডের ভিতরে কয়েক দিন বা কয়েক মাস ধরে আবদ্ধ ছিল। আমি অনুমান করতে পারি না তাদেরকে, তারা মনে হয় আমার দিকে তাকিয়ে আছে। একটি অত্যন্ত ভয়ঙ্কর একটি দৃশ্য ছিল সেই দৃশ্য। আমি তাদের দিকে কোনো সরাসরি নজর না দেওয়ার সাহস করছিলাম। হঠাৎ আমি সংকীর্ণ কণ্ঠস্বর শুনতে পেলাম এবং এমন এক মহিলাকে দেখলাম যার বয়স আমি কল্পনাও করতে পারি না, কারণ তিনি কঙ্কাল হয়ে গিয়েছিলেন সম্ভবত ক্ষুধা ও নির্যাতনের দ্বারা। এভাবে আমি এগিয়ে যাচ্ছিলাম এবং মহিলাটি কোনো মন্তব্য ছাড়াই পাগলের মতো প্রলাপ বকছিল। তাৎক্ষণিক ভাবে একটি সাইরেন বিস্ফোরণ হয়, আমি অনুভব করছিলাম যে সরাসরি ধরা পড়েছে। আমি এই মুহূর্তে এতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম যে দৃশ্যটি দেখতে আমি আর ফিরে তাকাতেও পারিনি। আমি অ্যাসকর্ট আমার দিকে তাকিয়ে উর্দুতে এগিয়ে যেতে বলল। আমি অ্যানিমেটেড স্ট্যাচুর মতো তাকে অনুসরণ করলাম। কয়েক মিনিট পরে আমি নিজেকে প্রথম তলার একটি ঘরে পেয়েছি যেখানে আমি সেই লোকটিকে দেখেছি যার সম্পর্কে আমি এত কথা শুনেছি, যিনি তিনি সেই ক্যাপ্টেন গার্ডেজি ছিলেন আমি ধরে নিয়েছিলাম। তিনি কারোর সাথে কথা বলছিলেন আমি যখন কিছুটা সাহস ফিরে পেয়েছি আমি যখন কিছুটা সাহস ফিরে পেয়েছিলাম তখন দেখলাম যে বেসামরিক পোশাকের লোকটি আমার খুব কাছে থেকে পরিচিত ছিল। তার নাম সম্ভবত মিস্টার অদুত ছিলেন। তিনি ছিলেন রেলওয়ে ঠিকাদার, শিশুদের সাংস্কৃতিক সংগঠনের কচিকাচার মেলা এর স্থানীয় পৃষ্ঠপোষক। অনেক সময় আমাদের সংগঠনের মূল ভেনু লাকসাম রেলওয়ে উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সম্ভাবনা ছিল। আমি তাকে সালাম বা সালাম জানাই। তিনি কেবল আমার দিকে এক চৌর্য নজর দিয়েছেন এবং এটাই তার কাছ থেকে পাওয়া। তিনি একটি শব্দ উচ্চারণ করেননি,
এবং খুব শীঘ্রই আমি তাকে নিস্তব্ধভাবে জায়গা থেকে বের হয়ে যেতে দেখলাম। যারা মৃত্যুর পরে জাহান্নামে প্রবেশের দিকে এগিয়ে যাবেন তারা হয়তো একে অপরের দিকে দাঁড়িয়ে থাকা বা দাঁড়িয়ে দেখার চেষ্টাও করবে না। আমি ভেবেছিলাম এই কথাগুলো, আমি কেবল দাঁড়িয়েছিলাম, একটি কিছুটা সংশোধন করার চেষ্টা করছিলাম নিজেকে। তিনি হলেন ক্যাপ্টেন গার্ডজি, তার নিষ্ঠুরতার কথা আমি অনেক শুনেছি। তিনি আমার দিকে তিরস্কার করলেন এবং কঠোর কণ্ঠে বললেন, অধ্যক্ষ সাদিকুর রহমান। আমি জবাব দিলাম, হ্যাঁ আমি সাদিকুর রহমান। তিনি আমাকে আসন নিতে বলেননি। এই দুষ্ট দৃষ্ট আচরণটি আমার কাছে অশুভ লঙ্ঘন ছিল। তিনি সরাসরি আমাকে জিজ্ঞাসা করলেন কেন আমি তাকে আগে দেখিনি, আগে তার কাছে আসিনি। আমি তাকে বললাম আমি লাকসামে ছিলাম না এবং কিছুদিন আগে কুমিল্লায় গিয়েছিলাম। তিনি তখন আমাকে জিজ্ঞাসা করেন আমি যদি তাকে দেখার জন্য কোনো আমি তাকে দেখার করার জন্য কোনো বার্তা পেয়েছি কিনা। আমি না করিনি, আমার উত্তর ছিল না, আমি করিনি, পাইনি। এরপরে তিনি থানায় রেকর্ড করেছিলেন এবং অফিসার ইনচার্জ চেয়েছিলেন এবং তারপরে তার উপর সমস্ত আপত্তিজনক ও নোংরা ভাষায় বর্ষণ শুরু করলেন আমার উপরে এবং আমাকে কোনো বার্তা না প্রেরণের জন্য গুরুতর পরিণত হুমকি দিয়েছিলেন। আমি অনুমান করতে পারি উত্তরটি ছিল যে লাকসামে উপলব্ধি ছিলাম না, যেহেতু আমি কুমিল্লায় ছিলাম না। আমি তাকে বারবার বলছিলাম, তখন তিনি জিজ্ঞাসা করলেন কুমিল্লায় কেন আমার কাছে একটি বার্তা গেল না। আমি এখন বুঝতে পারি আমার ইতিমধ্যে অনুসন্ধান করা হয়ে গেছে আমাকে নিয়ে। এটি আমাকে কিছুটা স্বীকার করেনি। আচ্ছা, টেলিফোন ছেড়ে তিনি হঠাৎ উনি টেলিফোনে গেলেন এবং টেলিফোন ছেড়ে তিনি আমাকে দাঁড়িয়ে থাকা অবস্থায় আমার সাথে কথা বলা শুরু করলেন। এক পর্যায়ে তিনি একটি নির্দিষ্ট সুবেদার বা হাবিলদার ডাকলেন এবং আমাকে নির্যাতন বা বন্দী করার ব্যবস্থা করছেন। আমি তারপরে আসলে আর এখন পড়তে পারছি না, এটা খুব কষ্টকর। আমি আপনি এসেছেন প্রিন্সিপাল বাবুল চন্দ্রশীল, আমি আপনার কাছে আবার ফিরে যাচ্ছি। আপনি বলুন যে যেখানে ছাত্রদেরকে মেরে সামনে। হ্যাঁ, সেটা আপনি বলছিলেন, আপনার বক্তব্যই আসলে শুনতে ভালো লাগছে। দেখছেন যে আমি তো এই সোর্স গুলো পাইনি, আপনি যেখান থেকে কথা বলছেন তা বোধহয় আপনার বাবার লেখা কোনো বই হতে পারে, তাহলে আমার পক্ষে বলা সুবিধা হতো। সেটা আমি টুকিটাকি সোর্স থেকে নিয়েছি। আমার কথা আর দুলান বাকি আছে, সেটি ছিল তিনি নওয়াব ফজিনা শাহ জীবনী সহ অনেকগুলো বই রচনা করেছিলেন, যিনি দান বীর্যের রানী ভিক্টোরিয়ার নবাব উপাধিতে ভূষিত হন। তিনি তার স্মৃতিচারণ প্রকাশ করেছিলেন, স্মৃতি রচনাগুলো অব দ্য ইয়ার রিভার্সিবল, ব্রিটিশ ইন্ডিয়া থেকে বাংলাদেশ, যা অ্যামাজনের সেরা বিক্রিত স্মৃতিচারণের শীর্ষ 3টি পার্সেন্টাইল হয়ে উঠেছে। তার পেশাগত সময়কালে তিনি ফরাসি, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, ব্যাংকক এবং ভারত সহ অনেক দেশে অসংখ্য আন্তর্জাতিক সভায় অংশ নিয়েছিলেন। এটুকু ছিল আমার রাইট আপ। আমি বলি আপনাকে, যেটি মিস্টার হক এবং মিস্টার রফিকুল আলম, মিস্টার মোহাম্মদ হাই যেটা বললেন এবং আপনি যা বলছেন, এতো আমার পক্ষে মনে হচ্ছে যে এটি আপনার বাবা সম্পর্কে জানবার আমাদের অনেক কিছু বাকি আছে, সেটা জানবার চেষ্টা করতে পারি। শুধু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি তার সুযোগ্য কন্যা হিসাবে আপনার বাবাকে সবার সামনে উপস্থাপন করতে চাচ্ছেন। হয়তো ভবিষ্যতে আর কোনো প্রোগ্রামে যদি আমাদের এভাবে দেখা হয় আমরা আরও কথা বলতে পারবো। তো অ্যাকচুয়ালি এটা ভালো লাগছে যে আপনি তার কন্যা হয়ে তাকে স্মরণ করছেন, তার কীর্তিগুলো সবার মাঝে তুলে ধরছেন। এবং যে দুজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আমাদের মধ্যে আছেন আসানের মিশনে, তারাও তার সম্পর্কে যত কথা বলেছেন এটা তো আমাদের কাছে অ্যাকচুয়ালি আননোন ছিল, আমরা কখনো জানতে পারতাম না ওনারা না বলে। এবং তিনি উল্লেখ করেছি এত বয়স্ক একজন মানুষ স্মৃতিচারণ করলেন, তো চমৎকার করে স্মৃতিচারণ করলেন যে এটা আমাকে মুগ্ধ করেছে। আপনি যে বিষয়টি পড়ছিলেন, আমার কানেকশন একটু লস হয়ে গিয়েছিল, আপনি যে বিষয়টি পড়ছিলেন এতক্ষণ, সেখান থেকেও আপনার বাবার সম্পর্কে প্রচুর কথা জানতে পারলাম। এবং এটা সত্য কথা যে মুক্তিযুদ্ধ সম্পর্কে যখনই কোনো কিছু আমরা
পড়তে যাই তখনই আমাদের চোখে জল আসে, আমরা কান্না করি, আমরা খুব স্মৃতি কাতর হয়ে পড়ি, কারণ মুক্তিযুদ্ধটা আমরা চোখের সামনে থেকে দেখেছি। সে কারণে আমরা মনে করতে পারি, এবং যথারীতি যারা এর মধ্যে কমেন্ট করেছেন তারাও প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে এই বিষয়ের প্রতি অত্যন্ত স্মৃতি কাতর এবং আপনার বাবার প্রতি শ্রদ্ধাশীল মন্তব্য করছেন, সেটাও আমার খুব ভালো লেগেছে যা দেখছেন তাদের মধ্যে যে মন্তব্যগুলো আসছে। তো আমার দুজন সহকর্মীকে আমার দায়িত্ব আছে পরিচয় করে দেবার, মিস্টার রহমান ইজ দ্য হেড অফ দ্য ডিপার্টমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স, আর মিস্টার দেওয়ান মোহাম্মদ ইয়াসির আরাফাত, প্রফেসর দেওয়ান মোহাম্মদ ইয়াসির আরাফাত ইজ দ্য হেড অফ দ্য ডিপার্টমেন্ট অফ জুওলজি, এই দুটি ডিপার্টমেন্টের হেড ওনারা আছেন। তো এই দুজন অত্যন্ত সুরিত ব্যক্তি, আমার অত্যন্ত প্রিয় মানুষ। হাফিজুর রহমান দুলু, ও আমি এই কলেজে জয়েন করবার বহু আগ থেকেই ফেসবুকের মাধ্যমে ওনার সাথে পরিচয় হয়েছিল, আর আরাফাত স্যারকে আমরা পেয়েছি গিয়ে। আরাফাত হচ্ছে আমাদের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, যিনি কলেজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, এবং এক হাতে না দুই হাতে না দশ হাতে কলেজ সামলান যিনি, মোটামুটি দশ হাতে কলেজটা সামলান যিনি, উনি হচ্ছেন মিস্টার ইয়াসির আরাফাত। আর প্রফেসর দুলু, হাফিজুর রহমান দুলু, উনি যখন কথা বলেন আমরা মুগ্ধ হয়ে শুনে থাকি, ওনার কথা, কণ্ঠ, কথা অসাধারণ সুন্দর। তো এই দুজন মানুষকে আমরা পেয়েছি, আপনাদের সাথে ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি আপনি যে অনুষ্ঠানটি করছেন একটু অসুস্থ হয়েছে, একটু ঠান্ডা লেগেছে আমার, তবু আমি আজকে ছাড়িনি অনুষ্ঠানটা। এর মধ্যে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার মা এবং মেয়ে দুজনই অনুষ্ঠানে আছেন, হোস্ট করছেন, এবং যথারীতি বাবা এবং দাদাকে আপনারা আমি একটু কথা বলি। এটা হলো ভাষার মাস, এই ভাষার মাসে আপনারা সকল সবাই কিন্তু বাংলাদেশের জন্যই কাজ করে যাচ্ছেন, বাংলাদেশে বাংলা ভাষায় এই কলেজটি গড়ে তোলার জন্য। তো এটা আসলে আমি এখান থেকে তুলে ধরছি শুধু আমার বাবাকে না, আমি সকলকে তুলে ধরছি, হ্যাঁ সবাইকে, প্রত্যেকটা মানুষ যার যার স্বক্ষেত্রে থেকে থেকেই আপনারা এতগুলো মানুষ যার যার স্বক্ষেত্রে থেকে এই বাংলার জন্যই বাংলাদেশের জন্যই কাজ করে যাচ্ছেন এবং নিরলস ভাবে কাজ করে যাচ্ছেন। আপনি যেমন করে যাচ্ছেন তেমনি শ্রদ্ধেয় প্রফেসর হাফিজুর রহমান করে যাচ্ছেন, শ্রদ্ধেয় প্রফেসর ইয়াসির আরাফাত করে যাচ্ছেন, এবং শ্রদ্ধেয় মোহাম্মদ হাই চাচা করে গেছেন, এবং এখনো উনি নিরলস ভাবে মানুষকে উপকারী করে যাচ্ছেন যে যখন যেভাবে পারছেন। এবং আজকে যে আমাদের যে আসানিয়া মিশনের যে প্রেসিডেন্ট কাজী রফিকুল আলম চাচা, উনিও করে যাচ্ছেন এখনো। Sorry, just want to add to this, etar jono je amar nanar je boita Saida Sharmin has shown jeta initially their biography likhe giyechen, ota another reason ota english eta ke ye korechen because amader je generation or the next generation jara deshe bari, like we're living outside of Bangladesh, 21st of February and, you know, 26th of March, December 16, these are very important dates for us, but in certain actor generation for it, we don't want to lose these. So but anek shomoy living it outside of Bangladesh, of course it's very difficult, some parents, you know, working hard and trying to teach them different languages, it can be very difficult, but we don't want these stories to get lost. All these freedom fighters that fought for the country, jamar nana chokher samne their student, their favorite student, their ke you know, they were murdered, and you know, still my nana had to stay strong. আমরা তো মানে একটা মার্ডার কোন নিউজ শুনলে নিউজে উই গেটস ভেরি স্কেয়ারড, লাইক মাই গ্র্যান্ডফাদার, মাই নানা হ্যাড টু উইটনেস দ্যাট ইন ফ্রন্ট অফ হিম, দে কিডন্যাপ, দে বেসিক্যালি কিডন্যাপড হিম টু শো হিম, টর্চার হিম মেন্টালি, দ্যাট ওয়াচ দিস ইজ গোয়িং টু বি ইউ নেক্সট, অর উই গোয়িং টু ডু দ্যাট টু ইয়োর ফ্যামিলি। স্টিল মাই গ্র্যান্ডফাদার স্টুড ভেরি স্ট্রং, and you know, he was like, it's okay, I'm going to let Allah decide what's going to happen, but I'm not going to, you know, tell anything. So I know I heard these stories many times, and I can't believe, I know I wasn't even born that time, but I can't believe
what people went through, like my grandfather, or people that actually, you know, gave their lives. So of course, salute to everyone, everyone's family from Angina International, nonprofit organization today. Anyone watching this, thank you so much to your family who has contributed. I'm sorry you have lost your family members. We know we never going to get them back again, but from the heart of our, we really pray for them and, you know, giving them the, you know, salute to every single one of them. Any ways they contributed. I know some people, say the Sherman has brought in this organization in the past, you know, they sang songs to motivate people to, you know, fight against this, you know, this wrongful situation that was happening at that time. So, you know, and then my grandfather, my grandmother, they created a lot of freedom fighters risking their life, you know, without for anything, you know. And I know, you know, this has, it's after many years, I like to say thank you to everyone who can still continues to work. So, you know, if people who don't understand Bangla, but, you know, you can see how emotional people get. After all, this happened in 1971, and today's 2021. Still, people, when they hear about February 21st, March 26th, and December 16th, we stay quiet. We have tears in our eyes. I wasn't even born that time, you know, I'm not even from that time, but I still have tears in my eyes. I can't believe it. I have goosebumps knowing that, you know, what happened. So that's the main purpose why I'm speaking in English, so others can understand, you know. And this is a huge, I think it's a huge achievement for Bangladesh that a lot of things, nothing is the best anywhere in the world today, right? Everything has negative and positive, but we're really proud that, you know, being in Bangladesh, like the principal, professors, Taka Hassani Mission, how much contribution they've been doing for the country, how, you know, for education. And, it, you know, as Angina International, we fight for education. Education is the key point to break starvation. It solves, you know, a lot of effects or issues that happens in society. So Angina International will always support all these institutions that's working from their heart, all this organization that's been doing, contributing to the society. So we're really, you know, very, you know, honored to have our principal, our professor, both of the professors here today. And of course, like I said, Taka Hassani Mission, former head Muhammad Hai, Nana, and of course, President Kazi Rafiqul Alam Nana. You know, it's our pleasure to, and especially for me, you know, thank you so much for joining us today and listen, giving us some feedbacks, and you know, being able to hear stories from your end. So thank you for sharing these information with our audience. I will pass the mic on to back to our guest principal Babu Chandra, and then we will speak to the professors as well. And once towards the end, we will want also acknowledge few more. Angina International will soon start more projects with the institutions and how what we're going to do, but we'll discuss those later on. But of course, I want to hear a lot more from the guest. Thank you. আমি বেশি আর বলবো না, একটু মিস সাইদা শামিনকে জিজ্ঞেস করতে চাই যে আপনি যে বইটা থেকে পড়লেন সেটা কি ইংরেজিতে লেখা ছিল? জি, ইংরেজিতে লেখা ওটা। এক্স্যাক্টলি। আমি পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। আই থিংক অবশ্যই আপনাদের তিনজনকে আমি সেটা ব্যবস্থা করব। আপনি পড়বার সময় বোঝা গিয়েছিল যে কোনো না কোনো ভাবে এটা অনুবাদ পড়ছেন আপনি, কারণ লেখার যেমন ওই যে মিস্টার হাই যেমন বললেন যে ওনার ইংলিশ স্ট্যান্ডার্ড এবং লেখার যে দক্ষতা সম্পর্কে, আমি ইংলিশ বললে ইংলিশ পড়তে পারি, সেটা হচ্ছে না যে আপনি যে অনুবাদ করেছেন অনুবাদটা
দেখতেই বোঝা গেছে যে লেখাটার ধরনটা কেমন হবে, অ্যাকচুয়ালি কতটা হাই কোয়ালিটি লেখা হবে আর কি। তো এটা একটা বিষয়, এটা একটা বিষয়। আর সম্ভবত আমি যেটা ভাবছি যে হয়তো ভবিষ্যতে আঙ্গিনা ইন্টারন্যাশনাল থেকে এরকম যদি কোনো প্রোগ্রাম করা হয় আপনার সাথে যোগাযোগ হবে, এবং ওনার বইটা লঞ্চ করার ব্যাপারে, কিংবা আমি আরেকটি কথা বলি আপনাকে, বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ক্ষমতায় আছেন আপনারা জানেন, ফলে আপনার বাবা সম্পর্কে ধরুন আপনার বাবার অ্যাচিভমেন্ট কন্ট্রিবিউশন সম্পর্কে আমার মনে হয় আমাদের দায়িত্ব আছে সমাজে নানা স্তরে তুলে ধরবার মতো, সেটা যে কোনো পর্যায়ে হোক না কেন আমরা ওনার স্মৃতি কথাগুলো আমাদের ছেলেমেয়েদের কাছে পৌঁছাতে পারি, আমাদের শিক্ষকদের কাছে পৌঁছাতে পারি, এমনকি সরকারের কোনো সংস্থা কারো কাছেও পৌঁছাতে পারি, হয়তো সেটা আপনাদের মাথায় আছে, কারণ ওনার সম্পর্কে জানবার এবং জানাবার অনেক কিছু আছে বলে আমি মনে করি। স্পেশালি বলে আবার আই মিন দিস ইনস্টিটিউশন নাও, যে যেখানে উনি পদচিহ্ন রেখে গেছেন এবং 12 বছর যিনি এই কলেজের একটি গুরুত্বপূর্ণ পদে ছিলেন প্রিন্সিপাল হিসাবে, ফলে ওনার অবদান তো আমাদের স্বীকার করতেই হবে। আর এই মুহূর্তে ধরুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার এবং সমবায় মন্ত্রী মিস্টার তাজুল ইসলাম, উনি হচ্ছেন আমাদের লাকসামের মানুষ আপনারা জানেন বোধ হয়, এবং উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী এখন বাংলাদেশের, এবং উনি উনিও এই কলেজের ছাত্র, আমার 4 বছর আগে উনি আমার সিনিয়র ছিলেন, উনি এই কলেজটির জন্য ইতিমধ্যে 82 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন এবং আমরা এই মুহূর্তে সে কাজটি করছি। অ্যাকচুয়ালি এখন আমরা এই কাজেই ব্যস্ত আছি, এই অনেকগুলো জি জি দুইটি একাডেমিক ভবন, একটি অডিটোরিয়াম, ছাত্রদের হোস্টেল, ছাত্রদের হোস্টেল, টিচারদের কোয়ার্টার, প্রিন্সিপালদের কোয়ার্টার, প্রিন্সিপাল কোয়ার্টার, এই সব কিছু মিলিয়ে 82 কোটি টাকার কাজ চলছে। আমরা মূলত সে কাজটি করছি। আজকে হয়তো সম্ভব হবে না, আমি আগে থেকে বললাম হতো মিস্টার ইয়াসির আরাফাত হয়তো কিছু ছবি দেখাতে পারতেন যে আমরা কাজগুলো যে চলছে, আমি সেটা হয়তো আমি একটা পোস্ট দিয়েছি মিস সাইদা শামীম, আপনি আমার পোস্ট যদি চোখে পড়ে থাকে তাহলে দেখবেন যে আমরা পরশু দিন রাতের ছবি দিয়েছি, যে সারা রাত যে কাজ হচ্ছে আমাদের কলেজে, এর ছোটটা ছবি দিয়েছিলাম আমার আমার বলে আর কি। আচ্ছা, তো সেদিক থেকে আমি বলছি এই জন্য যে আপনার বাবা যেখানে পদচিহ্ন রেখে গিয়েছেন আমি আজকে সেই পজিশনে কাজ করছি, এবং আজকের অনুষ্ঠান থেকে আমার বাবা সম্পর্কে শুনে আমি অনেক ইন্সপায়ার্ড ফিল করছি, যে আমারও কিছু আরো বাড়তি কিছু কাজ করার আছে, অবদান রাখে আমিও চেষ্টা করব আরো বেশি কিছু কন্ট্রিবিউট করতে। আমরা অ্যাকচুয়ালি খুব ভালো করে শুরু করেছিলাম, সেটা আর আজকে বিস্তারিত বলবো না। 78 বছর বয়সী একটি কলেজ, আমরা ধরুন 3-4-6 মাসেই কলেজের চেহারা বদলে নিতে সক্ষম হয়েছি। আমার কলিগরা ছিলেন এত সহযোগী আমার সাথে যে আমি যখন যা বলেছি সবাই আমাকে সহযোগিতা করেছেন এবং কাজ করতে সুবিধা হয়েছে। আমি কারো অবদান ছোট করে দেখতে পারবো না। যে দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন তারা তো প্রথম সারির যোদ্ধা একেবারে, বললাম তো আপনাকে, একজন দশাতে কাজ করেন, আর যে হাফিজ রহমান সাহেব আছেন উনি তো অসম্ভব গুণী একজন মানুষ। এই সব মানুষদের সাথে কাজ করে আমি যে আনন্দ পেয়েছি, আমি মাত্র 5টি কলেজে চাকরি করেছি, আমি সবসময় এখানে উল্লেখ করি যে এই মুহূর্তে এখানকার স্টাফ আমার কলিগদের মতো কলিগ আমি আর কোথাও কখনো দেখিনি, ফলে আমার কাজ করতে খুব সুবিধা হচ্ছে। আপনার বাবার স্মৃতি বিজড়িত কলেজে যে আমি কাজ করছি এটা আজকে থেকে আরো ভালো লাগার বিষয় আছে আমার কাছে, এতদিন হয়তো শুনে আসছিলাম আপনার কাছে। তো সেক্ষেত্রে আপনার বাবা সম্পর্কে, আপনার বাবা সম্পর্কে, আপনার বাবার কন্ট্রিবিউশন সম্পর্কে আমার আমার মনে হয় যে মানুষকে আরো জানাবার আছে, সেটা আমরা যে কোনো সূত্রে করতে পারি, অন্য সময় আপনার সাথে আমি আলাপ করে নেব। আমি এখনই আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি কতক্ষণটা অনুষ্ঠানটা চালাবেন যাই না, তবে আমার দুজন অতিথি, আমার কলেজের দুজন অতিথি সম্পর্কে অতিথিকে 2 মিনিট করে সুযোগ দিলে আমি খুশি হব। আমি আসলে পরপর যাচ্ছিলাম, এবং এখনই আবারও আরেক আরেক সুযোগে আমি মিস্টার মোহাম্মদ হাই এবং মিস্টার মোহাম্মদ এই দুজনের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের জন্য। কোন সুযোগে যদি ওনারা আমার ঢাকা শহরে খেলে যদি আমাদের সাথে দেখা করার চেষ্টা করেছিলেন, দেখা করতে ওরা পারমিশন দেবেন কিনা যাই না, তবে দুজন মানুষকে কাছ থেকে দেখলে আমাদের ভালো লাগবে যে ওনাদের কাছ থেকে আর অনেক কিছু জানবার আছে আমাদের, ওনারা আমাদের সাথে দেখা করার সুযোগ আছে। আমাদের বাসার কাছেই ছিলেন, মানে আমাদের আব্বার ঘুরতে গেলে একদম নিত্য সঙ্গী ছিলেন, আব্বারা যখন কল্যাণ করেছিলেন আর কি, মানে খুব খুব বিয়ে।
হয়তো যে ওনাদের বয়সী উনি ওনাকে দেখতে পেতাম, এই বয়সী দেখতে পেতাম, আপনারা আমাদের বয়সী মোটামুটি, আমরা আমি আপনি আপনারা হয়তো কাছাকাছি, ওনারা তো আমাদের পিতৃসম, অনেক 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 বয়স্ক মানুষ, আমাদের বাবার বয়সী মানুষ, তো এইসব মানুষকে দেখতে তো ভালো লাগতো, ওনাদেরকে দেখে কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে যে ওনার, যে আমি বললাম ওনাকে যে উনি যে এইভাবে এই বয়সে ধারাবাহিক ভাবে কথা বলছেন আমরা তো পারবো না, আমার মনে হয় আমরা পারবো না, এটা খুব ভালো লেগেছে আপনি যে দুজন মানুষ উপস্থাপন করেছেন। আমাদেরকে এত মানে প্রত্যেকটা ব্যাপারে আমাদেরকে অভয় দেন, প্রত্যেকটা ব্যাপারে এত মানে আদর করে কথা বলেন, মানে বাবার ইয়েটা ধরতে গেলে মানে খুব ইয়ে করে। আর আর আপনার আপনার কন্যার সম্পর্কে বলে রাখি একটু, অত্যন্ত চমৎকার একটি মানুষ আপনি জন্ম দিয়েছেন এবং চমৎকার করে মানুষ করে তুলেছেন, ওনার সম্পর্কে পরে অন্য সময় জানবো আর কি বিস্তারিত কি করেন না করেন, আজকে বললাম না, আপনাদের আমার দুজন কলিগকে একটু বলার সুযোগ দিবেন। তবে আমি আমার কলিগদেরকে অনুরোধ করবো, নাথিং অ্যাবাউট মি, আমার সম্পর্কে কিছু না, আপনার কলের সম্পর্কে কথা বলবেন না, আপনার সম্পর্কে বলবে কেন বলবে না, আমি অলরেডি শুনেছি, তারপরে দর্শক শ্রোতারাও জানবেন এবং নিজের সম্পর্কেও বলতে হবে। আপনি এখন আমরা যাচ্ছি আমাদের প্রফেসর হাফিজুর রহমান তার কাছে যাচ্ছি, আপনি আপনার সম্পর্কে একটু আমাদেরকে বলেন, আপনি কোন বিভাগের কি করছেন এবং কতদিন ধরে ওই কলেজে, এবং তারপরে আপনি একটু বিস্তারিত কলেজ নিয়ে বলতে। হ্যাঁ, উনি কিন্তু আমাকে আপনাকে আমার কাছে প্রথম পরিচয় দিয়েছেন, আমি তোমাকে জানি, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। আচ্ছা, উনি ইন্টারনেট ডিস্টার্ব হচ্ছে, তাহলে একটা কাজ করতে, হ্যাঁ আপনি দোয়া মো দিয়ে দিয়েছেন স্যার, ইয়াসির আরাফাত স্যারের কাছে আমরা তার কাছ থেকে শুনি তার সম্পর্কে আগে একটু, তারপরে আপনাকে নিয়ে, তারপরে কলেজ নিয়ে বা যা বলতে চান। ধন্যবাদ, আমি দেওয়ান মোহাম্মদ ইয়াসির আরাফাত, সহকারী অধ্যাপক প্রাণীবিদ্যা বিভাগ এবং বিভাগীয় প্রধান আর সম্পাদক শিক্ষক পরিষদ নবজনসের সরকারি কলেজ। আসলে সাদেকুর রহমান স্যার সম্পর্কে আমি কি বলবো, কারণ সাদেকুর রহমান স্যার 1960 সাল থেকে 1972 সাল পর্যন্ত আমাদের কলেজে অধ্যক্ষ মানে অধ্যক্ষ হিসাবে কর্মরত ছিলেন। স্যার যখন কর্মরত ছিলেন তখন আমার জন্মই হয়নি, তো স্যার সম্পর্কে এর আগে বিশেষ করে যে অনন্য এক নারী নবজনেসা, সে এই বইটি কিন্তু আমরা প্রতি বছরই যখনই নবজনেসা সম্পর্কে কথা উঠে তখনই কিন্তু স্যারের বইটা একদম সামনে চলে আসে। আমরা নবজনেসা সম্পর্কিত বিভিন্ন প্রোগ্রামে আমরা শিক্ষার্থীদেরকে কিন্তু এই বইটা দেই, যাতে করে তারা নবজনেসা সম্পর্কে জানে। যে স্যার কলেজের প্রতিষ্ঠাতা নবজনেসা সম্পর্কে একটা অসামান্য কৃতি রেখে গেছেন, সেটা কিন্তু এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। আর আজকে একটা নতুন করে জানলাম স্যারের আরেকটি মুক্তিযুদ্ধ উপরে স্যারের একটি বই আছে, এটা আসলে আমাদের জানা ছিল না, থাকলে হয়তো আমরা আমি মনে করি যে বাড়তি পাওনা আমাদের জন্য, বাড়তি পাওনা আমাদের জন্য অত্যন্ত ভালো লাগলো, কারণ ইউ নো ইট ভেরি ওয়েল, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ এটা আমাদের প্রাণের বিষয়, এইরকম কিছু শুনলে জানলে আমাদের অসম্ভব ভালো লাগে। আমি আসলে তোমার কথা শুনে থ্যাংক ইউ ভেরি মাচ। আজকের প্রোগ্রামে আমাদের জন্য এটা একটা বাড়তি পাওনা যে স্যারের একটা আরেকটা দিক আমরা জানলাম আজকে, যে স্যার মুক্তিযুদ্ধের উপর একটা অসামান্য কৃতি রেখে গেছেন। আর আরেকটা বিষয় হলো যে আমি আজকে স্যার যতই বলুক আমাকে বলতেই হবে যে সাদেকুর রহমান স্যার ছিলেন এখানে আমাদের পঞ্চম প্রিন্সিপাল, আর আজকে বাবুলচন্দ্র শীল স্যার উনি আমাদের 45তম অধ্যক্ষ আমাদের কলেজের বর্তমানে। আসলে সাদেকুর রহমান স্যারকে আমি হয়তো দেখিনি, কিন্তু বাবুলচন্দ্র শীল স্যার আমাদের বর্তমান অধ্যক্ষ স্যার কলেজের জন্য যা করছেন সামনে একেবারে সার্বক্ষণিক কলেজে থেকে, স্যারের সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত পুরোটা সময় স্যার কিন্তু কলেজে, একদম কলেজে, কলেজের মধ্যেই থাকেন এবং কলেজের থেকে কলেজের সার্বিক মানে কর্মকাণ্ডের সাথে স্যার একদম নিজেকে নিজের জীবনটাকে জড়িয়ে নিয়েছেন। আর আমরা আরেকটা জিনিস দেখি যে স্যার এখানে যখন জয়েন করেন, অর্থাৎ সেটা ছিল 2019 সালের 11 জুন, স্যার একদিনও নষ্ট হতে দেননি, একদম যোগদানের পর দিন থেকেই স্যার কিন্তু বিশেষ করে শিক্ষা
যে আমাদের একাডেমিক পরিবেশের উন্নয়ন, কলেজের পরিবেশের উন্নয়ন সহ সব কিছুতে স্যার একদম মানে সার্বক্ষণিকভাবে কাজ করে যাচ্ছেন। এবং একেবারে আমি না বললেই না যে স্যার এখনো এই অধ্যক্ষ হওয়ার পরেও এত কর্মব্যস্ততার মাঝেও, যেহেতু অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করলে বিভিন্ন কাজ করতে হয়, তার পাশাপাশিও স্যার কিন্তু প্রতিদিন 2-3টা করে ক্লাস নেন, যেটা সচরাচর দেখা যায় না। আর সরকার মানে সরকারি কলেজগুলোতে তো আমি বলবো যে দেখা যায়ই না, যেহেতু কাজের চাপটা অনেক বেশি থাকে। তো স্যার কিন্তু এইভাবে ক্লাস নিচ্ছেন, এবং বিশেষ করে যারা আমরা আপনারা হয়তো জানেন যে স্যার কিন্তু ইংরেজি সাহিত্যের একজন শিক্ষক, শিক্ষক হিসাবে পুরো সময়টা ইয়ে করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যের উপরে স্যার পড়াশোনা করেছেন, এবং তিনি বিশেষ করে ইংরেজি ভাষার উপরে যে শিক্ষার্থীদেরকে অনেক বেশি ইয়ে করার জন্য যে ইংরেজি ভাষা যাতে তারা আয়ত্তে আনতে পারে, অতএব এই সাইডটা কিন্তু স্যার বিশেষ করে যারা একটু অনগ্রসর একটু দুর্বল তাদেরকে নিয়ে কিন্তু স্যার কাজ করেন। বিশেষ করে আমরা জানি যে মানবিক শিক্ষার্থীদের এই দুর্বলতাটা বেশি থাকে ইংরেজির উপরে, স্যার কিন্তু একেবারে প্রথমে যোগদান করেই টার্গেট নিয়েছিলেন যে ইংরেজিতে বিশেষ করে মানবিকের যে শিক্ষার্থী আছে তাদেরকে ইংরেজিতে যেন টেনে সামনে নিয়ে আসার জন্য। এবং আমরা দেখেছি যে স্যার এটাতে একেবারে মানে অনেক মানে শতভাগ সফল হয়েছেন, এবং আমাদের কলেজে যে হয়তো এই বছর HSC পরীক্ষা হয়নি, হলে আমরা সেটার আরো বেশি ইয়ে করে প্রমাণ পেতাম যে শিক্ষার্থীদের মধ্যে স্যার কতটা মানে শিক্ষার্থীদের টেনে আনতে পেরেছেন। আর আরেকটা জিনিস, স্যার কিন্তু এই কলেজ থেকে 78-80 ইয়ে ছিলেন, এবং স্যার কিন্তু এখান থেকে স্ট্যান্ড করা আমাদের কলেজ থেকে কিন্তু স্যার স্ট্যান্ড করেছেন, এবং এটা কিন্তু স্যারের একটা খুব ইয়ে দিক। আর স্যার এই কলেজের শিক্ষার্থী থাকার কারণেই কিন্তু স্যার যখন এই কলেজে আসেন এই কলেজটাকে একেবারে আপন করে নিয়েছেন, এবং প্রত্যেকটি কর্মকাণ্ড এখন স্যার মানে একেবারে কলেজটাকে এখন তো আপন মনে করেই ওইভাবে কাজগুলো করছেন। তা আমি আসলে জানি না কতটা সময় আছে, আমি খুব সময় ইয়ে দিব না, আমি পরবর্তীতে আমাদের হাফিজ স্যার বলবেন, তা আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ। আরাফাত কথা হচ্ছে কিন্তু প্রিন্সিপাল সাদেক রহমান সম্পর্কে। স্যার আমি আমি শুরুতেই বলেছি আমি সাদেক রহমান স্যার আমি বলবো যে সাদেক রহমান স্যার যখন ছিলেন তখন আমি ওনার সম্পর্কে বলতে পারি, কিন্তু আমি সাদেক রহমান স্যারের ছায়া আপনার মধ্যে দেখি, যে আজকে যা শুনলাম তাতে করে সাদেক রহমান স্যারের ছায়া আপনার মধ্যে দেখি। আমি এই জন্য বলেছি পাঁচ নম্বর অধ্যক্ষ ছিলেন আমাদের সাদেক রহমান স্যার, আর আপনি 45-40 জনের পরে আমি মানে অন্যদের মধ্যে এর মাঝে আমি বললাম, আমি এতটুকু বলি, আমি 2010 সালের 1 এপ্রিল আমি নওয়াপজনসা কলেজে এসে যোগদান করি, সেই থেকে অদ্যাবধি আছি আমি এখানে। তো এর মাঝে যা পেয়েছি বা অন্যান্য কলেজেও যা পেয়েছি, আমি স্যার আপনার যে কর্ম পরিধি বা আপনি যেভাবে কাজ করেন আমি অন্য কাউকে সেই রকম পাইনি। তো সেই হিসাবে আমি বলবো যদি স্যার সম্পর্কে যা শুনেছি সেটা ছায়া আমি স্যার আপনার। এখানে একটা কথা বলি, 2010 সালের কথা বলি, 2010 সালে আমি আমার পরিবার নিয়ে আমার বাবাকে নিয়ে আমরা এই কলেজটি দেখতে যাই, কলেজে আমি সেদিন ছিলাম, আরেকটা বড় সৌভাগ্য আমাদের মানে একজন ইয়ে ছিলেন, মানে আমি কথায় বলে তাকে পিয়ন বলতো কিন্তু আমরা তাকে পিয়ন বলতাম না, আমরা তাকে আমার মা বাবা তাদের তাকে ভাই মানে সিরাজ ভাই বলে ডাকতো সবাই, আমরাও সিরাজ ভাই আমরাও সিরাজ ভাই বলতাম। তারপরে আমাদেরকে যে হ্যাঁ আচ্ছা, তো সেই সিরাজ ভাইয়ের সাথে কথা বলেছিলাম সেদিন, যে একই চিৎকার কান্নাকাটি আম্মা আব্বার কথা মনে পড়লে তার অনেক কষ্ট হয়, তো এখনো আছে আমার খুব ভালো লেগেছে। তারপরে তার বয়স হয়েছে, তার জব নেই, কথাগুলো বলছিলেন আমরা মানে জানি না কি করতে পারবো, আঙ্গিনা থেকে চেষ্টা করব কিছু একটা করার, তো দেখা যাক আর কি। খুব ভালো লাগে যখন এই কথাগুলো মনে পড়ে, আম্মা আব্বার সাথে ওনারা ছিলেন, যে আমরা এখন যাই জনাব প্রফেসর হাফিজুর রহমান স্যারের কাছে, কারণ ওনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম, অনেক কিছু চলে গিয়েছেন ইন্টারনেট ইয়ে হয়ে, এখন আমরা আবার ওনার কাছে যাই ফিরে।
আর অনেক ধন্যবাদ আপনাকে ইয়াসের আরাফাত, প্রফেসর ইয়াসের আরাফাত, আপনার কাছে অনেক কিছু জানতে পেরেছি, খুব ভালো লেগেছে। আমরা পরবর্তীতে কলেজের একটু দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবার আগে ধন্যবাদ দিচ্ছি সৈয়দা শারমিনকে যে এরকম একটা অনুষ্ঠানে আমাকে যোগ দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তারপরে আমি শ্রদ্ধাবনত চিত্তে আমার দুই মুরব্বি যারা প্রথম দিকে কথাগুলো বললেন, আমি কিন্তু তন্ময়ে শুনছিলাম আপনার বাবার যে কাজের ফিরিস্তিগুলো। আসলে আমরা যারা শিক্ষক হিসেবে কাজ করছি, ছাত্রছাত্রীদের মধ্যে নিজেদেরকে খুঁজে পাচ্ছি, ক্লাস আমাদের পবিত্র স্থান, এর এই পবিত্র স্থানকে আগে যারা সংহত করেছেন, সমৃদ্ধ করেছেন, এরকম মানুষদের কথা যখন শুনি ভালো লাগে। আমি হয়তো ব্যাংকের চাকরি ছেড়ে এই শিক্ষকতা পেশায় এসে খুবই ভালো করেছি, কারণ শিক্ষকতা পেশা এমন একটা পেশা, এটাতে শুধু দেওয়ার না, অনেক কিছু নেওয়ারও আছে। সেটা হলো আমার ছাত্রছাত্রীদের, আমার সন্তানতুল্য ছাত্রছাত্রীদের অকৃত্রিম ভালোবাসা। আপনার বাবা আমাদের কলেজের পঞ্চম অধ্যক্ষ, স্যারকে আমিও নিজে দেখিনি। আপনি যখন বাংলা অনুবাদটা পড়ছিলেন, আমি তন্ময়ে শুনছিলাম একটা মানুষ কিভাবে এত গুছিয়ে লিখতে পারেন। যিনি এত গুছিয়ে লিখতে পারেন, নিশ্চয় তিনি তার অন্যান্য কাজগুলো সেভাবে গুছিয়েই করেন। আমি এই কলেজে আমার সেভেন প্লেস, আমি 1996 সনে ব্যাংকের চাকরি ছেড়ে এই শিক্ষকতা ক্যাডারে জয়েন করি এবং এটা আমার সপ্তম কর্মস্থল। আমার বলতে দ্বিধা নেই, আমার চাকরি আছে আর মাত্র 3 বছর। আমি চাই যেন ওই লাকসাম নর্থ ফ্যাজেন্সা কলেজ থেকে যেন আমার পিআরএল হয়, কেননা লাকসামকে আমি এত ভালোবেসে ফেলেছি এবং এই কলেজটাকে এত ভালোবেসে ফেলেছি যে আমি চাচ্ছি আমার শেষ কর্মদিবস যেন এই কলেজেই হয়। আর বিশেষ করে যদিও স্যার বলছেন যে আপনার বাবার উল্লেখ করে যে উনার সম্পর্কে বলতে, আসলে আমরা তো শুনছি উনার কথা, বলবো যখন আমরা সামনের দিকে আরও এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো। আপনার বাবার বইটা যদি আমাদের কাছে এসে পৌঁছে, আমরা সেখান থেকে অনেক কিছু জানতে পারবো। তবে আমি আমার বর্তমান প্রিন্সিপাল স্যার সম্পর্কে যেটা বলবো আর কি, সেটা হলো আমার বয়স কিন্তু এখন 55+, কিন্তু আমি যখন আমার প্রিন্সিপাল স্যারের সঙ্গে হাঁটি, যখন তার সঙ্গে আমি কথা বলি, হাঁটার সময় আমি মনে করি আমি তারুণ্যে ফিরে গেছি। যখন তার সঙ্গে কথা বলি তখন মনে হয় এ কথা যেন শেষ না হয়। সুতরাং আমার প্রিন্সিপাল স্যার, বর্তমান প্রিন্সিপাল স্যার নিশ্চয়ই আমার আপনার বাবার মানে আমি কি বলবো একটা প্রতিফলন তার মধ্যে রয়েছে বিধায় উনি কিন্তু কলেজকে এত সুন্দর করে এত, আপনারা একটা ছবি দেখবেন, এটা 2 তারিখে তোলা আমাদের যেই মানে যেই 6তলা বিল্ডিং যেটা উদ্বোধন হচ্ছে আর কি, ওইটা যখন গ্রাউন্ড ওয়ার্ক যেখান থেকে ঢালাই হবে আর কি, ওইটাতে স্যার কিন্তু প্রথম ওই সিমেন্ট বালু মিশ্রণটা দেন আর কি। দেওয়ার পরেই দেখবেন স্যার কিন্তু কাঁদছিলেন। যদি ছবিটা আপনারা সৈয়দা শারমিনকে বলছি আর কি, যদি আপনি দেখে থাকেন দেখবেন, তাহলে কোন প্রিন্সিপাল এরকম কাঁদতে পারে? যিনি পারেন উনি ওই কলেজকে নিশ্চয়ই সেভাবেই ভালোবাসেন দেখেই কাঁদছেন, যে এই কলেজে থেকে তো উনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন 1980 সনে, সেই কলেজে পুরনো বিল্ডিং ভেঙে এখন নতুন বিল্ডিং হচ্ছে। যতই নতুনকে আমরা আমরা আহ্বান করি না কেন, আমরা স্বাগতম জানাই না কেন, পুরনো জিনিস কিন্তু আপনার স্মৃতিতে রয়েই যাবে, যতই পুরনো জিনিস নরভরে হোক না কেন। তো যা হোক, আপনাকে অনেক ধন্যবাদ, এবং আপনি আমার মানে কোনো কোনো দিক দিয়ে কিন্তু আপনি আবার আমার আত্মীয় হয়ে গিয়েছেন, ওই যে আপনার মামি যিনি আছেন আর কি, উনি আমার যে উনি আমার মেজ জ্যাঠাশের মেয়ের শাশুড়ি, আপনি আসেন আমি খুশি হব। আর সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমার জন্য দোয়া করবেন। অবশ্যই, আসলে আমরা কিছু মানে আরেকটা সারপ্রাইজ রয়ে গেছে, আমরা সেই সারপ্রাইজটা দিতে চাচ্ছি, তারপরে আমরা সারপ্রাইজ দিয়ে একটু কথা বলে আবার হাই চাচার সাথেও যাব।
জি সারপ্রাইজটা আমরা এখন, আমার মনে হয় নাদিয়া একটু সারপ্রাইজটা নিয়ে কথা বলবে, তারপরে আমি Yes, before we present the surprise that we have for Nuafa Zanissa Gurum College, I thank you so much, firstly, onik dhonnobad, to speak highly about my grandfather. And actually going out there, doing the research about him means a lot to us. And thank you so much. And as they were speaking about the current principal, Babul Chandra Zale, thank you so much for being such an amazing principal, because it means a lot when a principal himself or herself is so attached to the students or the school, he's a gem. He's someone that really cares about their students, the education, and being a part of an organization, like I had mentioned before, education is so important. But where does this come from? When a principal, professors are so attached to their students, and they care about every little things. Because I've grew up with my grandmother, who was also a founder principal of a college as well. She established the college herself, Kolhapur Girls High School, and also some other schools as well. And my grandfather, who I've you've all heard. So I know that how important education is. And so it's really my honor, actually, to, speak in front of all of you and giving me the chance to, have this time and moment to, witness this moment with you. We have, before we share, our little surprise, we want our audience to just see a little bit of what this college looks like. I do apologize if we don't have all the pictures, but like I said, this is not end of our journey. Angina International Organization will be working a lot of projects going forward with Nuafa Zanissa Government College in the future. And so this is not the end. So we will show more other pictures in the future, but just a little bit what we have collected. If we can have the honor when we show the picture, if the principal or the professor, they can speak up and let us know what picture, what it is, what. So I have this. I believe this is the logo of the college. This is the gate. Is this the campus or is this the club? It again. I think the principal can explain us. Yes, yes. This is the campus. It is actually academic bhavan, actually science building. Sorry, actually office bhavan, ekta science building. Aki, ekhane dui ta achi. And it looks so much similar to, university or colleges in Iraq. So it's a very proper feeling that, even like a country like Bangladesh is not behind or in any anything. So thank you so much for, looking after these institutions as well. This is also part of... the college, or this is also college, right? The college, I think. Science building. I think this is a field, and it's the auditorium. This is the field, right? Yes, yes. এটি যে স্পোর্টসের সময় গত বছর তোলা বোধ হয় ছবিগুলিকে আরাফাত দিয়েছো নাকি কিভাবে থ্যাংক ইউ এই যে আমরা কাজ শুরু করলাম এই গাছ গাছালি কেটে থেকে শুরু করে রং টং করা মাত্র গত বছরের কাজ এগুলো একেবারে জঙ্গলের মধ্যে ভর্তি ছিল গাছের নিচে ডুবে ছিল আমরা শুরু করে দিলাম আর কি এবং এখন তো আরো পরিচ্ছন্ন হচ্ছে আস্তে আস্তে নতুন বিল্ডিং হচ্ছে এটা প্রথম দিকের কাজ যে গাছ গাছালি কেটে রং করে একটু সুন্দর করে একেবারে জঙ্গলের মধ্যে পড়েছিল
রাত্রে সেখানে কেউ ভয় যেত না, আমি থাকা শুরু করলাম এবং এই কাজগুলো করতে শুরু করলাম। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ফর দ্য কালেকশন। আমাদের বাসাটা অনেক বড় ছিল, 18টা রুম ছিল, বিরাট বড় বাসা ছিল। আর এটা হলো দ্য লিস্ট অফ দ্য প্রিন্সিপাল হু হ্যাভ বিন ইন দ্য, যেখানে বেগম সুফিয়া কামাল গিয়েছিলেন, দাদা ভাই গিয়েছিলেন, রূপনজ্জামান খান, এবং অনেক বড় বড় রাইটার সিঙ্গাররা গিয়েছেন ওখানে, অনেক মানে গানের জলসা বসতো। রাইটার বেগম সুফিয়া কামালি আমার মাকে প্রথম ওখানে in the future we will definitely, you know, show a lot of contribution that the school has We'll work with them. We have a lot of projects. So audience who are watching us, you know, we will be, you know, working a lot of different projects with them. So you will get to see a lot of more details about the college itself and some of the work. So I would like to honor the institution today, North Fazanissa College, a government college, with an honorary award for the whole institution, that all the contribution the college has been doing. And as I had said prior to the show has began, that it is a historic university college, and you know, there's a lot of history behind this college, and everyone, whether it's a professor, principal, everyone here has contributed so much to this college. And today, like I said, today's 2021, and we still have an amazing principal who everyone's talking so highly about. And we have great professors, very, very educated professors here in this college. So I'm very proud to present this award. So if I can have the president of Angina International to present this award to the Nuwa Fazanissa Government College, please. Academic Honorary Award, North Fazanissa Government College, February 4, 2021, Angina International Nonprofit Organization. Congratulations. Thank you so much. Congratulations. Thank you very much for the award, the institutional recognition. We are really happy to see this. Thank you. Thank you very much. You're welcome. We'll email you. Yes. And after that, আমরা কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে বা বাংলাদেশে যখন যাবো তখন আমরা হাতে হাতে সেটা আমরা দেওয়ার ব্যবস্থা করবো। আসলে এটার পরে লাকসাম নবাব ফজলুল্লাহ কলেজের পরে কিন্তু আমার বাবা আরেকটি কলেজ গড়েছিলেন, সেটা হলো নিমসার জুনাবালি কলেজ, যেটা দাউদ কান্দিতে বোধ হয় আছে। হ্যাঁ, ওটার বিল্ডিং গুলো কোনো সেখানে কোনো সেই লেকটাও আমার বাবারই করা, কিভাবে করবে, কিভাবে লেকটা যাবে, কিভাবে কোন দিয়ে গাছ লাগাবে, সমস্ত কিছু। যাই হোক, আমরা অনেক মানে অনেক মানে কথা শুনলাম, অনেক ভালো লাগলো। আমরা আবার ফিরে আসছি, আমরা একটু আসলে এখন আবার যাচ্ছি, উনি কথা বলছিলেন, আমরা ওনার কথাও একটু শুনতে চাই। তখন আমি মানে ওনাকে বন্ধ করে আমি একটু গিয়েছিলাম আবার কাজী চাচার কাছে এবং আপনাদের কাছে। আমি একটু হাই চাচার কাছে আবার যাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, আপনি কথা শুন। অনেক ধন্যবাদ। কি আমার কথা শোনা যাচ্ছে? আচ্ছা, ভেরি গুড। না, অ্যাকচুয়ালি বাবুল স্যার, আরাফাত স্যার, রহমান স্যার, ইট ইজ রিয়েলি এ গ্রেট প্লেজার ফর মি টু বি ইন্ট্রোডিউসড উইথ ইউ। আমি এতক্ষণ মন্ত্রমুগ্ধের মধ্যে আপনাদের কথা শুনছিলাম। এটার কারণটা হলো, কারণ সাদুক রহমান স্যার
ফয়জুন্নেসা কলেজ সম্বন্ধে আমরা অনেক গল্প ওনার কাছে শুনছি এবং ওনার সব কথা তন্ময় শুনতাম। এবং যদিও আমি কোনোদিন লাকসাম সেই কলেজে যাই নাই, কিন্তু আমার মনে হয়েছিল যে আমি সব কিছু চিনি কলেজে। এবং আপনাদের কথাবার্তা শোনার পরে মানে আমার মনে হয় যে কলেজে একটা জাদু আছে, সবাইকে যে কীভাবে একটা মায়ের জালে আবদ্ধ করে ফেলে। কারণ এটা বললাম এই জন্য, কারণ সাদেক রহমান স্যারের লাইফ কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছিল মানে এই কলেজে যাওয়ার পরে, কারণ ওনার অ্যাম্বিশন ছিল অন্যরকম। কারণ আপনি তো জানেন আপনি ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, স্যার ছিলেন ইকোনমিক্সের ছাত্র, তখনকার দিনে ভালো ছাত্ররা এই দুইটা দুইটা সাবজেক্টই পড়তো আমাদের সব। আমরা যারা একটু গাধা ছিলাম হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স এগুলো পড়তে পারি মানে। আচ্ছা যাই হোক, তো স্যার তখন মাস্টার্স করে, মাস্টার্স ওনার ভালো রেজাল্ট ছিল এবং ওনার অ্যাম্বিশন ছিল উনি সিএসএস পরীক্ষা দেবেন এবং সেই ধরনের একটা প্রিপারেশন উনি মনে মনে নিতে পারেন আর কি। এবং আমি শিওর উনি সিএসএস পরীক্ষা দিলে উনি ডেফিনেটলি ওনার নামের পরে সিএসপি লেখা থাকতো, মিস্টার সাদেকুর রহমান সিএসপি। ওনার যে মানে অ্যাবিলিটি ছিল, ওনার যে মেধা ছিল, ওইটা দিয়ে উনি হইতে পারতেন। কিন্তু উনি সেই কলেজে গিয়ে কেমন যেন একটা মায়ের মধ্যে পড়ে গেলেন, পড়ে পরেদের মধ্যে এত ডিপলি ইনভলভ হয়ে গেলেন যে উনি হি জাস্ট ফরগট হিজ ক্যারিয়ার। একটা প্রাইভেট কলেজে তখনকার কলেজটার মধ্যে অনেক সমস্যা ছিল, তখন বেতন পাবেন কি পাবেন না তার কোনো ইয়ে নাই, কারণ তখন তো কলেজে কোনো গভর্নমেন্টের সাপোর্ট ছিল না, স্টুডেন্টদের ফি নিয়ে বেতন পাওয়া মানে টিচারদের বেতন দেওয়া হইতো। কিন্তু সেই সময় উনি আমাকে অনেক সময় গল্প করছেন হাই, যে আমার যে এই কয় বছর কীভাবে গেছে আমি বুঝতে পারি নাই, ইট সিমস দ্যাট আই ওয়াজ হিপনোটাইজড বাই সামথিং, যে আমি কলেজের মায়ায় এইভাবে আবদ্ধ হয়ে গেলাম যে আমি আমার নিজের ক্যারিয়ারের কথা ফুললি ভুলে গেছি। এইভাবে উনি কলেজকে সবসময় আমাদের সঙ্গে গল্প করতেন, মধ্যে মধ্যে যে সমস্যা হইতো কীভাবে এগুলো ওভারকাম করতেন এইসব আলাপ করতেন আমার। তারপরে ওই যে মুক্তিযুদ্ধের সময় যে আপনি যেসব কথা বললেন এগুলো আমরা মানে জানতাম, ওনার আমাদের সঙ্গে খুব সামনাসামনি অনেক কথা বলছেন এবং কথাগুলো বলার সময় বলিনি কিভাবে স্টুডেন্টদেরকে মানে বাসে এনেছে বা মুক্তিযুদ্ধ তৈরি করছে, এখানে আমি সেটা জানাইনি আসলে, আপনি বলতে পারেন। ঠিক আছে, যে ছেলেটাকে মার্চ যে ছেলেটাকে গুলি করে মার্চ মারছিল আর কি ওনার চোখের সামনে, এগুলো আমাদের সঙ্গে আলাপ করছেন আর কি। এবং আমরা যেহেতু সামনাসামনি উনি গল্পগুলো করছেন, ওনার যে তখন মানে একটা কষ্ট মনের মধ্যে, ওইটা তো অনেকটা চেহারার মধ্যে তখন আমরা দেখতে পাইছি আর কি এগুলো। অ্যাকচুয়ালি সাদের গুমন স্যারের সম্বন্ধে আমি যা বলছি খুবই অল্পই বলা হয়েছে, আমি ওনার সম্বন্ধে আমার দীর্ঘ প্রায় এই 15 বছরের কাজ করার অভিজ্ঞতা আমি ওনাকে যেভাবে জানছি আমি সেভাবে বলতে পারি নাই। আর আমি আই এম নটে মানে ঠিকভাবে যে অনেকে বলে যেভাবে সেইভাবে সেই স্কিলটাও আমার নাই যে গুছায় কথা বলা। আমি মনে করি যে একটা পরবর্তীকালে গিয়ে আর মনে থাকে না যে আমি কি বলতে চাইছিলাম। যাই হোক, এইভাবে এখন এখন বাবুল স্যার, আরাফাত স্যার, রহমান স্যার আপনাদের সঙ্গে পরিচিত হয়ে আমি খুবই মুগ্ধ এবং আমি আমি বুঝতে পারছি কেন আপনারা এই কলেজকে এত ভালোবাসেন, কারণ সাদেক রহমান স্যারের ফিলিংটাই আমি আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। এবং বাবুল স্যার ডেফিনেটলি সাদেক রহমান স্যারের একজন যোগ্য উত্তরসূরি, উনি কলেজটাকে দাঁড় করানোর জন্য যেভাবে নিজের লাইফটা আমি বলতে বলবো যে উনি হি স্যাক্রিফাইসড হিজ ক্যারিয়ার ফর দিস কলেজ, কিন্তু আপনিও সেইভাবে কলেজটাকে ভালোবাসতেছেন এবং সেইভাবে মানে যে হিউজ মানে ডেভেলপমেন্ট ওয়ার্ক আপনি করতেছেন, দিস ইজ নট এ ইজি জব, এটা তো সবসময় মানে টেনশনের মধ্যে আপনি ইউ আর নাও ওয়ার্কিং 24 আওয়ার্স, আমার মনে হয় আপনি ঠিক মতো ঘুমাতেও পারেন না এখন কলেজের এই কাজকর্ম নিয়ে। আসলে প্রফেসর হাফিজুর রহমান আমাকে বর্ণনা দিয়েছিলেন পুরোপুরি এরকম এবং বলেছেন আপনার বাবার মতোই আরেকজন, উনি ওরকম ভাবেই কাজ করে যান এই কলেজের জন্য। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ স্যার। আছেন রহমান স্যার, আরাফাত স্যার, ওনারা সবাই ওনাদের কথাবার্তা বুঝতে পারতেছি সবাই মানে কলেজকে অত্যন্ত ভালোবাসেন, কারণ উনি এই কলেজ থেকে রিটায়ারমেন্টে যাইতে চান। না আমি তো বলি আপনাকে, আরেকটা বলি আমার কথা বলছি বটে কিন্তু অ্যাকচুয়ালি কাজ তো সবকিছু ওনারাই করেন। আমি সবসময় ওনাদেরকে একটা কথা বলি যে নাম হয় ক্যাপ্টেনের কিন্তু ক্যাপ্টেন যদি একটা 0 রানও করে 1 রানে আউট হয়ে যায়
দল যদি জেতে তখন ক্যাপ্টেন কে ডাকে, খেলছেন আপনারা, আউট করছেন আপনারা, ব্যাট করছেন আপনারা, রান করছেন আপনারা, আর নাম হচ্ছে ক্যাপ্টেন। ক্যাপ্টেন একজন লিডার, তো আপনি যে কাজ করেন হি জাস্ট অর্গানাইজ লিড লিড থ্যাঙ্ক ইউ নির্দেশনা দেয়। এবং স্যারের আরেকটা ব্যাপার আর কি, কারণ সাদেকুর রহমান স্যার যখন কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়েছিলেন হার্ডলি ওনার বয়স 25-26 এই ধরনের হবে, তাই না? আমি স্যারকে বলতাম যে আপনার, আমার মনে হয় যে আমার মনে হয় যে স্যারকে বলতাম, আমি স্যারকে বলতাম যে আপনি বোধ হয় ওয়ার্ল্ড একটা রেকর্ড করছেন, বলে কি আমার মনে হয় না যে ওয়ার্ল্ড রেকর্ড দেবো, এত কম বয়সে কেউ কলেজের প্রিন্সিপাল হয়েছে, মানে চিন্তা করে প্রিন্সিপাল হয় একটা সার্টেন স্টেজে, মানে আমরা উনি 20-25 বছর বয়সে প্রিন্সিপাল আমরা দেন এবং ওনার পক্ষে নাম দেওয়া তখন সিএসএস পরীক্ষা দেওয়ার ম্যাক্সিমাম এজ লিমিট ছিল 25 বছর, হ্যাঁ তাই আর কি। কিন্তু উনি তখন এর আগেই প্রিপারেশন নিতেছিলেন, এট দিস টাইম কলেজে চলে গেছে, তো ওইটাই মানে ওনার কাছে একটা, মানে উনি আমাকে বলতেন যে আমি নিজেও বুঝতে পারি না যে আমি কিভাবে এত হিপনোটাইজ হয়ে গেলাম কলেজে, কারণ যেখানে আমার কেরিয়ারের সম্পূর্ণ আমার কেরিয়ারকে ভুলে গেলাম কলেজের মধ্যে, এই ধরনের কলেজের মায়াতে পড়ে গেলাম। তো এখন আমি এই জন্যই বললাম যে এই কলেজের হয়তো একটা মানে জাদু আছে সবাইকে আকৃষ্ট করার। আর একটা ব্যাপার এখানে, আমি যখন ওই যে আপনি নওয়াব ফয়জুন্নেসা স্যার উপরে যে বইটা লেখা, এই বইটা কিন্তু স্যার যখন আসানি মিশনে আমরা একসঙ্গে কাজ করি, এ স্যার কাজের ফাঁকে ফাঁকে বইটা কম্পোজ করতেন, এবং এই বইটা আমার কম্পিউটারে কম্পোজ করা, এবং এখনো আছে আমার কম্পিউটারে বইটা, ইংলিশে যত ইংলিশে বইটা আমার কম্পিউটারে, এখন আমি এটাকে প্রিজার্ভ করতেছি। উনি অনেক দিন আস্তে আস্তে করতেন যখন সময় পেতেন এই ধরনের, তখন অনেক সময় একজন আমাদের একজন কলিগ ছিলেন কম্পিউটার অপারেটর মুক্তার হোসেন ওর নাম, স্যারের বইতে ওর নাম আছে আর কি, ও এগুলা ও টাইপ করতো, এবং ওই তখন একটা মনে করেন যে দুইটা সেন্টেন্স বলার পরে উনি তখন ওই ওনার পুরাতন স্মৃতি নস্টালজিয়া পায় বস্তু নি, উনি অনেকক্ষণ গল্প করতেন, সেদিন দেখা গেল যে আর লেখা হচ্ছে না, ওই কলেজের গল্প নিয়ে উনি বিভিন্ন সময় করতেছেন এই ধরনের। চাচা এখানে একটা মজার ব্যাপার, আব্বা যখন শুরু করবে তখন আব্বা যখন লেখে তখন আব্বা ভাবছিল যে আব্বা টাইপ করতে, কারণ আপনাদের সময় তো কম্পিউটার তেমন ছিল না, তো কিভাবে টাইপ করবে, ইংলিশ না পারবে, বাংলার তো এখানে আসে না। পরে আমিও যে একটা সফটওয়্যার এখান থেকে আব্বাকে সেন্ড করলাম, সেটাকে আব্বা অনেক দূরদর্শী ছিল, আমি জাস্ট মুখে বললাম যে আব্বা সফটওয়্যারটা এইভাবে ডাউনলোড করতে হবে, জাস্ট মুখে মুখে বললাম, আব্বা ওখানে বসে বসে ডাউনলোড করে ফেলছে, আর খুব বকা খেতাম যেহেতু আব্বা একটু অসুস্থ ছিলেন, তো আব্বার সাথে আমার যোগাযোগটা ছিল বই নিয়ে, কারণ আম্মা মারা যাওয়ার পরে খুব অসুস্থ, মনটা খুব ইয়ে হয়ে গেলেন, আমি কাজের মধ্যে, আমার আসলে আমি না, আমার এই নাদিয়া ও ইনসিস্ট করলো আব্বাকে যে আমার স্কুলে একটা বই ইয়া দিতে হবে, অটোবায়োগ্রাফ জমা দিতে হবে যা ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ লিখছে, এটা সম্পূর্ণ আব্বাকে মোটিভেট করার জন্য অন্য একটা কাজে, না হলে তাহলে আব্বা একটু চুপচাপ থাকবে, আম্মাকে নিয়ে প্রতিদিন কবরে গিয়ে বসে থাকতো। Actually, I'll quickly share the memory. Amar nana and amar nanu jara mane chinta amar nanu ke they were very like in a couple that ekta shaba example dito you know that couples there, so when my grandmother actually passed away, and both of them actually were also freedom fighters, so their journey was everything together, basically everything together. So when she passed away, he basically became like stunned, like what happened, he was so shaken, and he was even when we were all there or every day amra call ditam, still he was so depressed. He was missing her so much, and we felt helpful, like, you know, we just didn't know what to do. So we came up with an idea, jeta we thought, okay, why not insist him to write his life history, like, and he had so many, you know, jatke jemon share korlam onar boi theke jodi na lekhe jeto onek kichu amra miss kortam, so
Obviously. Yeah, so I came up with that idea. This has been a great job. Thank you. But আমার নানার একটা ইচ্ছে ছিল যে নো আই ডোন্ট ওয়ান্ট টু ইউ নো হোয়াট ইফ ইটস আ শো অফ আমি এটা করতে যাচ্ছি না সো আই সেড দ্যাট ইটস নট ইটস অ্যান ইটস অ্যাকচুয়ালি অ্যান এডুকেশনাল থিং সো উই লার্ন অ্যাবাউট বাংলাদেশ উই লার্ন অ্যাবাউট হিস্টোরিক মোমেন্টস এন্ড উই লার্ন অ্যাবাউট লাইক ইয়েস এন্ড দেন অলসো যে ওনার বইয়ের মধ্যে নোয়াফ হোসেনিসা কলেজ নিয়ে লেখা এন্ড দেন ঢাকা আহসানা মিশন নিয়ে কিছু প্রজেক্ট হাউ দে হ্যাভ হ্যান্ডেল দোজ প্রজেক্টস অনেক কিছু আরো অনেক কিছু লেখা আছে সো দোজ আর ভেরি এডুকেশনাল নলেজ দ্যাট ক্যান বি শেয়ার্ড উইথ সো মেনি পিপল সো আই অ্যাসিস্টেড হিম বাট দেন হি স্টিল টোল্ড মি নো দেন আই টোল্ড হিম দ্যাট ওকে নানা দিস অ্যাকচুয়ালি হ্যাজ টু ডু উইথ মাই প্রজেক্ট দ্যাট টাইম আই ওয়াজ ইন হাই স্কুল সো আই টোল্ড হিম হ্যাজ টু ডু উইথ দ্য প্রজেক্ট দ্যাট ইউ নো আই নিড সাম ব্যাকগ্রাউন্ড এন্ড হি সেড দ্যাট ওয়াই ডু ইউ নিড অ্যাবাউট মি আই সেড দ্যাট ওয়েল উই হ্যাড টু চুজ সামওয়ান এন্ড আই চোজ ইউ you have more memory you know experience so that's where the whole journey of his the memoir started to begin and you know of course my mom helped so if when definitely we will try to get a copy for you all when you see it it's actually the first few parts he talks about like about me and I actually didn't even know that that part he talked so much about me And, you know, when I it got published and I read it, I was just, you know, it's the details he writes, it's so much. And I know that Muhammad Ali Nana was talking about, you know, the college that Mone Hoche Je actually like Ora Okane Giyeche and so much details. It's very, very true. You know, every part, every chapter, I felt like I'm there. Like, jokhon juddher kotha likheche, I felt like I'm actually there. And I'm, you know, I'm observing what's going on. Jokhon college-er kotha likheche, I felt like I was actually there. You know, or Taka Hasani Mission or any other, I actually felt like I'm actually witnessing these with him. So it's true. The college does have my mom, you know, Saida Sharmin always talks about the college as well. And I think there is some magic in this college and of course always having all these great people there, professors, principals. So I think there is some great you know, magic in this college for sure. Thank you. Yes, magic. Surely magic. তো ঠিক আছে বাবুল স্যার আমি আপনার সঙ্গে যোগাযোগ করব এবং ঢাকাতে আসলে দেখা করব আপনার সঙ্গে যখন ঢাকাতে আসবেন দেখা করব এবং আর আফসার স্যার রহমান স্যার বাসা তো ইলেভেন রোডে বাসা উনি বাড়ির মালিক বৃন্দাবন কলেজের ছাত্র ছিলাম স্যার যখন বৃন্দাবন কলেজে যান প্রিন্সে তখন কিন্তু বৃন্দাবন এবং স্যার যাওয়ার পরে ভেরি মেটিকুলাসলি উনি খুব ইন্টেলিজেন্টলি এইসব সমস্যাগুলো সমাধান করতেন অনেক ফান্ডের ফ্রডুলেন্স ছিল এসব ইত্যাদি উনি অনেক কিছু মানে বললে উনি কিন্তু অ্যাজ এ হি ওয়াজ এ গুড আউটস্ট্যান্ডিং অ্যাডমিনিস্ট্রেটর অলসো কারণ একটা কলেজের প্রিন্সিপাল হওয়ার জন্য যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি লাগে আমরা স্যার প্রিন্সিপাল তো আমরা জানেনি স্যার ওইটাও ওনার আউটস্ট্যান্ডিং বৃন্দাবন কলেজ যখন ন্যাশনালাইজ করা হয় তখন কিন্তু স্যারের সময় ওইটা লিস্ট থেকে প্রায় বাদ পড়ে গেছিলো কিন্তু স্যার নিজে উদ্যোগ নেওয়া নিজের যে নেগোসিয়েশন স্কিল মানে বিভিন্ন জায়গায় উনি কন্ট্যাক্ট করে ধরে ধরে করে কিন্তু কলেজ থেকে ন্যাশনালাইজ করাইছিলেন ওনার সময় বাদ পড়ে গেছিল কম্পিউটার কলেজ বাদ পড়ে গেছিল অলরেডি লিস্ট থেকে বাদ পড়ে গেছিল তখন লিস্ট থেকে বাদ পড়ার পরে উনি এটাকে আবার লিস্টে ঢুকাইছেন এবং ন্যাশনালাইজ করতেন না হলে এটা আরো কয়েক বছর লাগতো ন্যাশনালাইজ করার জন্য তো বিভিন্ন ধরনের কন্ট্রিবিউশন ওনার আছে উনি যে কাজটা যেটাকে করতেন না আমি তো মনে করি স্যার এডুকেশন লাইনে ছিলেন ভালো করতেন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স উনি যদি রাজনীতিবিদ হইতেন পলিটিশিয়ান হইতেন সেখানেও অনেক ভালো করতে পারতেন কারণ মানুষকে বিভিন্ন ধরনের মানে আলাপ আলোচনায় উনি অনেকটা হিপনোটাইজ করতে পারতেন
ওনার এক সময় কথা বলতে শুরু করলে গল্প শুরু করলে জি জি মানে অবাক হয়ে আমরা শুনলাম জি জি আর কি এবং একবার রহমানের সাথে অনেক ছিল যে ছয় দফা আন্দোলন আমাকে যেটা বলেছিলেন আর কি তখন যে কলেজের স্টুডেন্ট নিয়ে লাকসাম থেকে পুরো কুমিল্লার কতটুকু পর্যন্ত ওনারা হেঁটে আসতেন স্লোগান দিতে দিতে ছয় দফা বাংলা ভাষা নিয়েছিলেন অনেক কিছু বলেছেন আমি আসলে এগুলো সব রেকর্ড করে রেখেছিলাম আমি রেকর্ডটা খুঁজে পাচ্ছি না তাহলে অবশ্যই এটা একটা বিরাট বড় ব্যাপার ওখানে অনেক কিছু আছে আমি 2004 গিয়ে অনেক কিছু রেকর্ড করে এনেছিলাম রেকর্ডে ওটা খুঁজে পেলে হয়তো আমি অনেক তথ্য দিতে পারবো তো সেখানে অনেক কিছু মানে আমাদেরকে জানিয়েছে অনেক কিছু বলেছে যে কিভাবে তারপরে শেখ মুজিবুর রহমান নিজে আব্বাকে অনেকবার মানে ডেকে অনেক কথা বলতো পাশে পাশে খুব ভালো তারপরে মিনসার জুনাবাজি কলেজটা যেটা ওখানে যখন উদ্বোধন করবেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান কিন্তু এসে সেটা ইয়ে করেছেন যে ইকো হচ্ছে তখন শেখ মুজিবুর রহমান তখন কলেজটাকে এসে উদ্বোধন করেছিলেন তো এই ওই মানে প্রত্যেকটা মুহূর্ত তখন বোধহয় ছবি টবি উঠেছিল সব জায়গায় তারপরে একবার দিল্লিতে কনফারেন্স হলো আবার বাংলাদেশের প্রতিনিধি কনফারেন্স বা কোনো একটা কিছু ব্যাপারে আমরা সেটা দেখেছিলাম যে 1979 এর কথা আমরা তখন হবিগঞ্জে সেটাকে রেলে করে বিটিভিতে দেখানো হয়েছিল বিটিভি তো তখন বেশিক্ষণ দেখা খোলা থাকতো না আই থিঙ্ক একটা সার্টেন সময় টিভিটা টিভি কার্যকলাপ চলতো আবার পাঁচ ছয় ঘন্টা থাকতো হ্যাঁ তো ওই সময় আমরা দেখেছিলাম রিলে করে দেখাচ্ছিল আব্বার ইয়েগুলা তারপর হাইট চাচু জানেন তো যে আব্বা আবার কোথায় ইউনেস্কো থেকে কোথায় কোথায় ইও পেয়েছিলেন না পুরস্কার এখানে হ্যাঁ এখানে ওই যে ওইটা ওই যে জি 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 বলেন হ্যাঁ আপনি বলেছিলেন নাকি জানি এরকম আব্বার সম্পর্কে যে যে ইউনেস্কোতে কম্পিটিশন হয় এবং বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন যারা লিটারেসি নিয়ে কাজ করে ওদের কাছ থেকে প্রপোজাল যায় এবং আসানিয়া মিশন একবার মানে ইউনেস্কো প্রাইজ ফার্স্ট প্রাইজ যেটা ওইটা পাইছিল ঢাকা ফর দেয়ার কন্ট্রিবিউশন টু লিটারেসি এবং এই পুরা প্রপোজালটা স্যার বানিয়েছিলেন এই সাদের গ্রহমান স্যার ওইটাকে প্রিপেয়ার করছিলেন অনেক ইনফরমেশন দিয়ে কারণ অনেক সময় তো ইনফরমেশন যে রেডিমেড থাকে তা তো না মানে হার্ড ডকুমেন্ট অনেক সময় থাকে না কিন্তু নিজের নলেজ থেকে এগুলো লিখতে হয় এবং বাংলাদেশের তখন যে এডুকেশন সিস্টেমের উপরে ওনার একটা মানে থোরো নলেজ ছিল কারণ উনি নিজেই চিন্তা মানে নিজের আইডিয়াই ছিল যে কোনটা কি হইলে কিভাবে হবে এবং সেইভাবে করার পরে আসানিয়া মিশন তো ফার্স্ট প্রাইজ পাইলো ইউনেস্কো ইন্টারন্যাশনাল লিটারেসি প্রাইজ ভেরি প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড ইউনেস্কোর তারপর সেকেন্ড আর একটা পাইলো এটাও একটা গ্লোবালি অ্যারাব গার্ল ফান্ড মানে একটা অ্যাওয়ার্ড অ্যারাব গার্ল ফান্ড এটাকে ছিল মানে এনভায়রনমেন্ট প্রোটেকশনের উপরে ঢাকা আসানিয়া মিশনের এনভায়রনমেন্টের উপরে কাজ ছিল মানে তেমন যে লাটিনে হ্যাঁ এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট করে আর কি তো ঢাকা এটা 2004 ওইটা হলো এটাও একটা ইউনেস্কোর মানে অ্যাওয়ার্ড কিন্তু এটা ফান্ডিংটা করতো আরব জিইসি কান্ট্রিগুলো আরব গালফ কান্ট্রিগুলো যে পাঁচটা ছয়টা গালফ কান্ট্রি ছিল ওরা ইউনেস্কোর থ্রুতে এই ফান্ডিং করতো অ্যাওয়ার্ডটা মানে তখনকার দিনে এটা প্রায় $1,00,000 একটা প্রাইজ ছিল এবং ইউনেস্কোরও $1,00,000 প্রাইজ ছিল এগুলো এবং আসানিয়া মিশন এই এনভায়রনমেন্ট ডেভেলপমেন্টের উপরে কিছু কিছু কাজ করতো কিন্তু স্যার মানে এরকমভাবে প্রজেক্টটা ডেভেলপ করলেন মানে আসানিয়া মিশনকে এইভাবে ফোকাস করলেন যে মনে হইলো যে ঢাকা আসানিয়া মিশন বোধ হয় অনেক কিছু করে এবং উনি সব কিছু আসানিয়া মিশনের গোড়াপত্তন থেকে শুরু করে সব কিছু এইভাবে প্রজেক্টের মধ্যে নিয়ে আসলেন এবং দ্যাট ওয়াজ অলসো সিলেক্টেড এজ দি বেস্ট প্রজেক্ট
অন এনভায়রনমেন্ট, এবং যে জন্য আরব গার্লফ্রেন্ডের ফার্স্ট প্রাইজ আসেনিয়া মিশন পেয়েছিল আর কি তখন। এরপরে উনি বিভিন্ন ধরনের প্রজেক্ট প্রপোজাল, ইন্টারন্যাশনাল প্রজেক্ট প্রপোজাল, কারণ আমাদের আসেনিয়া মিশন তো এনজিও হিসেবে আমাদের নিজস্ব কোনো ফান্ড নেই, সব মানে প্রজেক্টের জন্য ডোনেশন মানে সিক করতে, এবং প্রজেক্ট প্রপোজাল সাবমিট করার পরে ফান্ড পাইলে কাজ করতো। তো উনি ইউনেস্কোতে বিভিন্ন ধরনের প্রজেক্ট মানে প্রজেক্ট প্রপোজাল প্রিপেয়ার করে সাবমিট করতেন এবং ফান্ড আসতো, এবং এগুলো দিয়ে আসেনিয়া মিশন কাজ করতো। এর মধ্যে যেমন স্কিল ট্রেনিং একটা বড় প্রজেক্ট, ওনার সময় বেশ কয়েকটা ফান্ড আসছে, লিটারেসি প্রোগ্রামের নন ফর্মাল এডুকেশন, আসেনিয়া মিশনের এক সময় 4,500 সেন্টার ছিল সমস্ত বাংলাদেশে, এগুলার প্রজেক্ট প্রপোজাল প্রিপেয়ারের ব্যাপারে ওনার ভূমিকা ছিল এইসব, কারণ লিটারেসির উপরে ওনার একটা থোরো নলেজ ছিল। মানে উনি মানে যেগুলা মানে নর্মালি আমাদের মাথায় আসার কথা না, উনি ঠিক সেই সব চিন্তা করে বের করতেন, বের করে প্রজেক্টে দাঁড় করে দেন সেইভাবে। নতুন নতুন আইডিয়া, না ওইটাই আমি যেটা বলছিলাম, আমি স্যারকে বলতাম যে আপনি তো মানে জিরো থেকে চট করে কিভাবে একটা কিছু বানাই ফেলেন, উনি হাসতো, মানে একটা আইডিয়ার মধ্যে কিছুই নাই, আউট অফ নাথিং হি কুড প্রিপেয়ার সামথিং, এই ধরনের একটা মানে প্রিপেয়ার করতে পারতেন উনি। তারপরে মনে করেন যে ওই যে এখন তো আমাদের একসময় তো আমাদের দেশে মানে ইংলিশের প্রতি অনেকটা অনীহা ছিল, মানে একটা স্টেজে যখন ইউনিভার্সিটি গ্রাজুয়েশন যারা মাস্টার্স করছে ওরা কিন্তু ইংলিশে খুব উইক ছিল, এবং অনেকে এনজিওতে চাকরি করতে আসতো, কিন্তু আমাদের যেহেতু ইন্টারন্যাশনাল ডোনার এজেন্সিকে ফান্ডিংয়ের জন্য এবং বিভিন্ন করেসপন্ডেন্স করতে হইতো, তখন আমাদের একটা লেকিং ছিল যে যারা এমপ্লয়ি ছিল মানে ইংলিশে তেমন এক্সপার্ট ছিল না, সবাই স্যারের কাছে দৌড়াইতেন যে একটা চিঠি লিখে দিয়ে স্যার একটু দেখে দেন, এই প্রপোজাল একটা প্রিপেয়ার করছি স্যার একটু দেখেন। উনি তখন সময় নিয়ে এগুলো মানে অনেক সময় দিতেন সব এমপ্লয়িরে, ওনার যে নর্মাল যে ডিউটি ছিল মনে করেন তার উপরে আরও মানে সিমিলার একটা আওয়ার্স উনি অন্য এমপ্লয়িদের জন্য মানে স্যাক্রিফাইস করতেন, যেই ওনার কাছে যাইতো একটা সাহায্যের জন্য উনি করতেন এই ধরনের আর কি। ইংলিশে একটা কথা আছে রেয়ার বার্ড, রেয়ার বার্ড বাবার প্রতি তাদের যে ভালোবাসা দরদ, বাবাকে সবার সামনে তুলে ধরবার যে আকাঙ্ক্ষা, এবং বিশেষ করে কেন নয়, বিকজ হি ওয়াজ এ গ্রেট ম্যান, এটা হওয়ারই কথা। এটা তো আমরা তো ওনার সম্পর্কে জানতে বঞ্চিত হতাম যদি উনি আজকে এভাবে ব্যবস্থা না করতেন, এবং তিনি খুব আকাঙ্ক্ষা ছিল যে আমাদের সাথে একটা বিষয়গুলো শেয়ার করবেন। আমরাও খুব খুশি হয়েছি এবং আপনাদের সম্পর্কে প্রাউড ফিল করছি। আর এই যে একটা তথ্য যেটা যে আমাদের যে মোহাম্মদ হাই স্যার দিলেন, সেটি যে 20-25 বছর বয়সে প্রিন্সিপাল হওয়া, মানে এইটা তো কল্পনা করা যায় না যে 20-25 বছর বয়সে আমাদের ছাত্রত্ব শেষ হয়ে যায়, এটা খুব ভালো লেগেছে। থ্যাংক ইউ। স্যারের কিন্তু আরেকটা কোয়ালিটি দেখেন, মানে এইভাবে যে কলেজ অন্যান্য সময় দিয়েছেন কাজ করছেন, কিন্তু আমার নিজের ফ্যামিলির প্রতি ওনার কিন্তু কেয়ার ছিল, মাশাল্লাহ ওনার দুই ছেলে দুই মেয়ে সবাই আউটস্ট্যান্ডিং ক্যালিবারের ছেলে, এক ছেলে পিএইচডি, ওই যে আরেক ছেলে ডাক্তার, মেয়ে ডাক্তার, ও তো কবি। আচ্ছা, তারপরে স্যারের ওয়াইফ যখন অসুস্থ ছিলেন উনি তখন আমি কয়েকবার ওনার হাসপাতালে গেছি দেখতে, তখন স্যার একদিন বললেন যে না ভাই আমি তো অফিসে কাজ করলে, কারণ আমি তো কাজ ফাঁকি দিতে পারবো না, আমি যখন অফিসে কাজ করবো আমার ফুল টাইম আমার অফিসে দিতে হবে, আমি আর চাকরি করব না, আমার আই শুড টেক কেয়ার অফ ইউর, টেক কেয়ার অফ মাই ওয়াইফ। উনি কিন্তু এই যে একটা
মানে একটা ফ্যামিলি কেয়ার, উনি ওনার ওয়াইফের কেয়ার নেওয়ার জন্য কিন্তু চাকরি ছেড়ে দিয়ে চলে গেলেন আর কি। এটা কিন্তু আরেকটা দেখেন কত কত মানে একটা মানে কোয়ালিটি কি টাইপের কোয়ালিটি লোকগুলো এটা করতে পারেন আর কি। I actually agree with Muhammad. আপনি যেটা বলতেছেন শারমিন, that's true. শারমিন ওদকে যে আমরা ধন্যবাদ, I also agree to that. They are proud daughter of proud father. Proud grandchild of proud nana. খুব ভালো। We wish them all the best always. Yeah. Sure. এই মুহূর্তে আসলে আমার বড়গুলো আছেন, উনি হার্ভার্ডের ক্যান্সার স্পেশালিস্ট, উনি ডক্টর সাইদ ইয়াসমিন, উনিও আমাদের সাথে দেখছেন এবং অনেকগুলো মন্তব্য দিয়েছেন। আমরা এখানে তুলে ধরে কথা বলতে গেলে হ্যাঁ যাত্রা করে দিলেন। And sorry to all the audience, ajke amra actually coming for any because as you know amader sathe ajke onek guest ache, so we had to take the moment and hear stories, so I just shared with everyone, but thank you so much amader sathe watch korar shota din, and also the audience commenting our show and you know watching, and as thank you so much to everyone who has joined our show today. As also I know it's very late in Bangladesh, but Charmin told me that what time the organization will be, like the show will be organized, and I was just like, will they not be tired, because I know they have the next day they have classes, I know people are busy, and she said that you'd be so shocked, they're more energetic than we are. So, and I can see that, thank you so much, from your great work. And I wanted to know, I know someone earlier has asked that for Noah Fazunisa College right now, how many programs are there right now currently in the institution at the moment, roughly? Programs? Programs like on subject, science. Oh, subjects. Subjects. Yeah. Subjects means here in the discipline of honors, there are 7 subjects. Honors. আমরা আরো subject পেয়েছি, কিন্তু জায়গার অভাবে, বিল্ডিং এর অভাবে আনতে পারছি না, বাট নতুন করে বিল্ডিং গুলো হয়ে গেলে আমরা সব subject honors আনতে পারবো. This is the second biggest college in the district. Second biggest college in the district. And the amount of students is 7,000 plus. Wow. যেহেতু কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে, আমরা খুবই রুম সংকটে ভুগছি, এমনকি আমাদের মাঠের মধ্যে অস্থায়ী ক্লাসরুম তৈরি করে ক্লাস করতে হবে আমাদেরকে এই মুহূর্তে, এবং আমাদের দুইটা বিল্ডিং এর উপরে অস্থায়ী কিছু ক্লাসরুম তৈরি করা হচ্ছে। তো এই সবকিছুই একসময় অনেক বেশি ভালো হয়ে যাবে, এই মুহূর্তে তো সাফার করছি। 7টা বিষয়ে অনার্স আছে এবং মাস্টার্সও আনতে পারি আমরা ইচ্ছে করলে, কিন্তু আমাদের জায়গা নেই, রুম নেই, বিল্ডিং নেই, সেই জন্য আনতে পারছি না। বাট দিস ইজ দ্য সেকেন্ড বিগেস্ট কলেজ ইন দ্য ডিস্ট্রিক্ট নেক্সট টু ভিক্টোরিয়া কলেজ। ও ওয়াও, দ্যাটস আই'ম স্পিচলেস, আই ডোন্ট ইভেন হ্যাভ ওয়ার্ডস, দ্যাটস আ বিগ হিউজ অ্যাচিভমেন্ট ফর দ্য এনটায়ার ইনস্টিটিউশন টু ব্রিং ইট আউট হিয়ার। And those who are watching, of course, I know they're really thrilled to hear these as well. Thank you so much. And like I said, again, who will be watching this show now or later, who will watch, thank you so much. And from Angina International, we wanted to bring out these talented people, on the screen, that working so much from their heart still in Bangladesh, and doing so much for their education, women's right, like Dhaka Asana Mission has been doing for trying to do drug control for adolescents, and these are big social economic issues or social concerns. So it's very honored to listen to these information and able to share stories. And it's today, it's a month of February, so we all know that February 21st is a very important day for, actually it's the International Mother Language Day that's also recognized by UN. So this whole month, we as
Bengalis, we see the month in our heart. It's engraved in our heart the whole entire month. We dedicate this month to everyone who has, you know, given their life and their soul to for us to be able to speak in with their freedom. As thank you so much to recognize my grandfather as well and my grandmother, as they were also part of the freedom fighters as well. And so, and again, I do apologize if someone wondering why I'm speaking in English. It's because we do want these information to go out there, you know, to who don't know Bangla. So the next generation, you know, so they understand what these are. And I know Angina International, of those who don't know, we have a lot of other groups on social media and stuff. And we have a lot of young generation who are in high school doing volunteers with us. You know, so they don't like they're here, right? So they don't speak in Bangladesh, but they want to know about things like this in Bangladesh and variety projects and institution, organization. So, you know, so I want to give them a chance to understand what Bangladesh is about. So that's the whole purpose actually for me to speak in English. So I hope, you know, no one finds it offensive that, you know, I'm speaking in English, but it is just for the purpose so people do understand what this program is about. Again, dhonnobad shobaike amader ajke Angina International page ashar jonno ebong amader program ta dekhar jonno. And once again, before we go into, you know, I pass the mic to Saida Sharma, I just want to say congratulations once again, Dhaka Asana Mission, for you know, achieving lifetime award from Angina International, nonprofit organization, and congratulations to Nuaf Fazanessa Government College for the academic award. You know, I'm being here, growing up here, I'm very proud to say I'm Bengali, and you know, thank you so much. I am proud of my grandfather and my grandmother, and I'm so proud to be amongst you all here. So. You know, I'm definitely looking forward to work with each one of you in the future, for sure. So I'll pass the mic to Saida Sharmin, and thank you again to our audience who commented so many times for my hosting. I appreciate, and I actually been hosting since I was very little. So she was involving with me when she was little, like only. And she was only 2-3 grade that time to now. She's helping people. I enjoy it gives me an opportunity to meet people, you know, interact. So we have such an amazing, wonderful audience who gave us so much love and so much caring. You know, thank you so much. And I know that some of you commented that your family member was a freedom fighter. So salute to you once again from bottom of my heart and from Angina International, you know, and thank you so much. So yes, Ms. Saida Sharma, if you can speak. Actually, aajke onek shomoy hoye gelo, ami jani, kintu কথা তো শেষ হচ্ছিল না, আমরা আবার একদিন বসবো, আবার একদিন সবাই একসাথে হব। তো অনেক অজানা কথা এখনো রয়ে গেছে আপনাদের সম্পর্কেও, অনেক কিছু আরো জানার বাকি। যেমন আমি এখানে অশেষ অশেষ কৃতজ্ঞ এবং ধন্যবাদ দিতে চাই প্রফেসর হাফিজুর রহমানকে। উনি আমার একদিকে একটু মানে আত্মীয়, প্লাস উনি তখন আমিও জানতাম না, উনার মাধ্যমেই কিন্তু আমি আপনাদের যে প্রিন্সিপাল এবং আরেকজন প্রফেসর তাদের সবাইকে পেয়েছি। কারণ আমি তো সেই ফেলে এসেছে বাংলাদেশকে এসে অনেক আগে, প্রায় মানে আমার আঙ্গিনার বয়সই এখন 25 বছর, আমার যখন টিন এজ তখন আমি চলে আসি এখানে। এখানে এসে আমার বাচ্চাদেরকে আমি সেই ফেলে আসা দিনগুলো স্মরণ করি, যখন আমার মা বাবাকে স্মরণ করি, তখন আমি আমার এখানে বাচ্চাদেরকে এখানে আমি আস্তে আস্তে করে ওদেরকে বড় করি, সাথে বাংলার সাথে পরিচয় করাই। দুটা বাচ্চাকে আমি বাংলায় কথা বলা শিখিয়েছি, বড়টা বাংলা পড়তে পারে তো, আর দুজনেই বাংলায় গান, বাংলায় নাচ সব কিছু করতে পারে। তো আমি জানি না, মানে এটাকে অনেকে হয়তো বা ডিসক্রেডিট ভাবতো তখন,
আমি আমার আমি ফিল করতাম ভালো কাজ করেছেন এটা। আর যতবার গিয়েছি এবং আব্বার কাছে সব সময় তো থাকতো, আর হাই হাই চাচার সাথে আব্বার সাথে অনেক হৃদয়ের সম্পর্ক ছিল, অনেক হৃদয়ের সম্পর্ক ছিল। মাঝে মাঝেই বলতো যে আমি তোমাকে তোমার সাথে তো অনেকক্ষণ কথা হলো, একটু ফোনটা রাখি, তোমার হাই চাচা এসেছেন। তো ভালো লাগতো উনি যখন যেতেন, আব্বা একা ছিল বা আম্মা আব্বা ছিল উনি যেতেন, কারণ আমরা ভাই বোনের মোটামুটি বাইরে। আমার ছোট ভাইটা তখন মাত্র মেডিকেল পাশ করে ঢাকার বাইরে ওর জব পোস্টিং হয়েছে, তো ওরকম সময়টার কথা বলছে। তো সেই স্মৃতিগুলো আবার উঠে এসেছে ওনার কথার মধ্যে, হারিয়ে গিয়েছিলাম সেই পুরনো স্মৃতিতে। বাট আজকে অনেক ভালো লেগেছে, আমি সবার কাছে চির চির কৃতজ্ঞ আপনারা এসেছেন আমাদের কাছে। আমরা সত্যি কিছুটা কাজ করতে চাই আঙ্গিনার থেকে আপনাদের ওখানে, এবং সাথে তো অবশ্যই হাই চাচা থাকবেন। তারপরে আমরা কিছু কাজ করতে চাই, যেমন আসিনিয়া মিশনের ওনার সাথেও তার আগেও কথা হয়েছে এই নিয়ে, আমাদের কিছু প্রজেক্ট আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যখন শুনলাম যে আসিনিয়া মিশনের চিলড্রেন ভিলেজটা করছেন, হ্যাঁ চিলড্রেন ওয়ার্ল্ড ধরতে গেলে একটা, এটা অসম্ভব অন্যরকম কথা, অসম্ভব। আমার মনে হয় না এরকম কেউ করেছে আজ পর্যন্ত। হ্যাঁ এটা আমার একটা ড্রিম ছিল, জাস্ট আমি আলোচনা করতাম, কিন্তু এটা যে কখনো কারোর মাথায় আসতে পারে কেউ করে ফেলছে, এটা আমার মাথায় আজকে আমি ফার্স্ট জানলাম। হ্যাঁ বাট মানে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে শুনে। Actually, to add to that, just quick memory, in 2014 or 15, Ghazi Rafiqullah Nana actually went to New York City for a conference. And I know all this information was emailed to me by Muhammad Thai Nana. And I visited the conference, and I was actually part of that conference that day as well. And I actually did not know that this was also my Nana's dream. And as during the conference, actually, Kazi Nana was introducing me with everyone in the conference. And he mentioned that, so knowing that the dream has come true, you know, it's, I feel so good, because as people know that Angina International, you know, loves working with children to like to take care of them. We will soon, actually, there will be a documentary of Angina International soon be coming out. So you all can see a little bit of the work we've been doing for the last few years. So, you know, I'm so happy that project has gone through. And like, thank you to Takahashi Mission to actually care about these children and completing these type of work and taking care of them as well. So before, I think let's hear a little bit from, what do you say, Sayadashams, before we end our event today. Let's hear a little bit from everyone. So I can ask তো আমি হাই চাচার কাছে একটু জানতে চাচ্ছি। সর্বপ্রথমে আমরা একটু পরে একদম শেষ মুহূর্তে চলে এসেছি, আমরা হাই চাচার কাছে জানতে চাচ্ছি, আমার মানে আজকে যে প্রোগ্রামে আসলেন বা আঙ্গিনা নিয়ে আপনি কিছু কথা বলুন, তারপরে মানে অল্প করে বললেও হবে আপনার কথায় যে আজকে আসলেন। না আঙ্গিনার অ্যাক্টিভিটিস তো অনেক মানে ভালো লাগলো আমার, কারণ বাংলাদেশের দেশ থেকে তো গত 50 বছরে অনেকেই দেশ থেকে বাইরে চলে গেছেন, বিশেষ করে আমেরিকাতে, কানাডাতে, ইউরোপিয়ান কান্ট্রিতে, কিন্তু সব বাঙালিরাই কিন্তু বাংলাদেশকে মনে রাখে নাই, অনেকেই ভুলে গেছেন। তা আঙ্গিনাকে তোমাদেরকে ধন্যবাদ, তোমরা বাংলাদেশকে মনে রাখছো। আমার মানে একটা গান মনে পড়ে যে, তোমরা সবাই ভুলে গেছো মল্লিকা দিন নাম, একটা গান আছে তোমরা হয়তো শুনছো, কিন্তু আমরা আশা করবো তোমরা মল্লিকের দিকে ভুলবে না, মনে রাখবে বাংলাদেশকে, সবাইকে, বাংলাদেশের সবাইকে মনে রাখবে ভবিষ্যতে। এবং তোমার যে অর্গানাইজেশন, আমার মনে হয় এটা যদি, যেহেতু তোমাদের এটা ফ্যামিলি মেম্বাররা এটাকে কন্টিনিউ করতেছে, তোমার পরে তোমার মেয়ে সবাই এটাকে কন্টিনিউ করবে, আই থিঙ্ক ইট উইল কন্টিনিউ ফর এভার, তাই না? এবং আমরাও খুব, এবং আমাদের পরবর্তী যারা আছে ওরাও
আঙ্গিনের সঙ্গে আমরা লিংক করে দিব, ওরা আঙ্গিনের সঙ্গে থাকবে। এখন আমি আমি এখানে কথা বলতেছি আমার এই 13 বছরের নাতি, সে কিন্তু সব মানে ফলো করছে এই প্রোগ্রামটা, সে ফুললি দেখছে বুঝে বুঝে এক জায়গায়। আমাদের নেক্সট জেনারেশনে তোমাদের সম্বন্ধে জানতে পারতেছে এবং সবকিছু মানে মানে জানতে পারবে আরো ভবিষ্যতে তোমাদের অ্যাক্টিভিটি চলতে থাকলে। এবং তোমাদেরকে অনেক ধন্যবাদ মানে সবাইকে মনে রাখার জন্য। আপনাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দাদা। আবার আমরা অবশ্যই একসাথে হব, আবার একটা আঙ্গিনায় বৈঠক বসবে, আমরা আঙ্গিনার অঙ্গনে বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্ন অঙ্গনে কথা বলবো। আমার কোন আইডিয়া নাই, পারবো কিনা, যাই হোক আজকে একটা অভিজ্ঞতা হইলো, যদিও অনেক ভুল টুল হয়েছে কিন্তু একটা অভিজ্ঞতা হইলো, ভবিষ্যতে হয়তো কথা বলার চেষ্টা করবো। Hi Nana, you were flawless. Let me just tell you, you were flawless. It was like perfect. I think you're, it doesn't even seem like it. Thank you. Your experience and everything is flawless. Mr. Hi, sir, jeta bollen je assistant chilen. Tarder onek dhonnobad. Actually, amro onekta, thank you. Amro onekta pichhi, amader ke eigulo shikhacche amader Arafat sir. মানে এই সমস্ত টেকনোলজি আমরা সবই স্যারের কাছ থেকে শিখি এখন পর্যন্ত, উনি রেডি করেছেন আমরা চালিয়ে দিই আর কি কোনো রকমে। তো আমার মনে হয় সাইদা স্যার কিছু বলতে গেছিলেন, আমরা আপনার সময় অনেক ভালো করতেন, আনইন্টারাপ্টেড করতেন, সব সুন্দরই ছিল, আপনাদের কথাগুলো অনেক স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারছি সব, কোনো সমস্যা হয় নাই। আর আঙ্গিনা ইন্টারন্যাশনাল সম্পর্কে অ্যাকচুয়ালি আজকেই এত বিস্তারিত জানলাম, যথারীতি আপনারা যে এত বছর ধরে এটা চালিয়ে যাচ্ছেন এই সংগঠনটি, এবং আমি এর আগে দু একটি প্রোগ্রাম এমনি দেখেছি আপনাদের, সেখানে কিছু কালচারাল অ্যাক্টিভিটি ছিল এবং আর বেশ ভালো এনজয়েবল কিছু ছিল, আমি যদিও পুরো দেখতে পারিনি, আমার মনে হয় এখন থেকে আর কিছু মিস করবার সুযোগ থাকবে না, আপনাদের সব প্রোগ্রামই দেখতে হবে। এবং এই এই সুযোগে আপনাকে আপনার সংগঠনকে আমি ইন্টারন্যাশনালকে যেটা বলছেন নন প্রফিট অর্গানাইজেশন, দ্যাটস ভেরি গুড, এবং যেহেতু আপনারা পারিবারিকভাবে চালিয়ে থাকেন এটা, যেমন হাই সাহেব বললেন পারিবারিক প্রতিষ্ঠান আপনাদের, এটাও একটা আপনাদের কীর্তিমান বাবার পদাঙ্ক অনুসরণ করে এটাও একটা বিশাল কন্ট্রিবিউশন আপনাদের সমাজের প্রতি, বাবাকেও স্মৃতিতে ধরে রাখলেন, সমাজের প্রতি দায়িত্ব পালন করছে, আজকে ভাষার মাসের কথা উল্লেখ করেছেন, আপনারা বিদেশে বসে যে এখন পর্যন্ত এটা ফিল করছেন এটা আমাদের ভালো লাগছে, আপনার ছেলে মেয়েদেরকে আপনি বাংলা শিখিয়েছেন এটা ভালো লাগছে, এবং কিছু সামাজিক কাজকর্ম যেটা আপনারা হেল্পফুল কিছু কাজ করছেন যে আঙ্গিনা ইন্টারন্যাশনাল থেকে আরও করতে চান, সব কিছু অ্যাকচুয়ালি আমাদের ইন্সপায়ারিং। আমি মনে করি যে উই হ্যাভ অলসো আ লট অফ থিংস টু লার্ন ফ্রম ইউ, আমাদের অনেক কিছু শিখবার আছে, জানবারও আছে, আপনাদের টোটাল প্রোগ্রামটাই ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে অশেষ ধন্যবাদ আজকের এই প্রোগ্রামটা। আমরা সবাই আঙ্গিনার ইয়েতে মানে আঙ্গিনার ছাত্রদলে থেকে সবাই আমরা একই একই পরিবারের ধরতে গেলে, যেহেতু বাবা মা আমার বাবা মায়ের মানে আদর্শে আমরা গড়ে উঠেছি, আপনাদের সাথেও সেগুলো শেয়ার করেছি এবং আপনারাও বাবা মা সম্পর্কে জানেন। এবং আমার মায়ের আসলে একটা খুব ড্রিম ছিল এরকম একটা এনজিও তৈরি করবেন এবং মানুষকে অনেক কিছু, যেটা ওই যে হাই চাচা বলেছেন আহসানিয়া মিশনের সাথে উনি হবিগঞ্জে থাকতে কিছুটা জড়িত ইয়ে হয়েছিলেন, তো জি ওটা ওটা হবিগঞ্জে থাকতে তাই না চাচা? জি হবিগঞ্জে থাকতে, হবিগঞ্জে আসানি মিশনের একটা ব্রাঞ্চ আছে হবিগঞ্জে, ওইটার আবার একটা মহিলা ব্রাঞ্চ আছে, মহিলা উইং, উনি ওই মহিলা উইং এর প্রেসিডেন্ট ছিলেন এক সময় আসানিয়া মহিলা মিশনের হবিগঞ্জে। আচ্ছা, যাই হোক এটা আমার আমার কাছে অনেক কথাই মানে ছোট ছিলাম তো অজানা ছিল, জি জি, এবং বাইরেও চলে এসে যতটুক মানে আমার স্মৃতি থেকে অনেক সময় চলে যায় অনেক কিছু, তো আমি এখানে তো প্রতিটা জিনিস নিজের হাতেই করতে হয় তো অনেক কিছু ভুলে যায়, আবার অনেক কিছু আসে মাইন্ডে,
তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, এবং এই ড্রিমটা আমি যখন চলে আসি তখন আমার সবসময় আসার পরেও আমার সেই কথাগুলা মনে হতো আম্মার, এবং মা বাবা সবসময় দেশকে ভুলতে না করতো, অলওয়েজ বলতো এই কথাগুলা যে চলে যাচ্ছ ঠিক আছে যাচ্ছ কিন্তু দেশকে কখনো ভুলবা না, যেতেই তো হবে যাচ্ছ যেহেতু কিন্তু দেশকে ভুলবা না কখনো, দেশের জন্য কিছু করো, দেশকে নিয়ে কিছু করো, সব সময় আম্মা এবং আব্বা সেটা বলতো। আর আরেকটা বলতেন পড়াশোনা বন্ধ করবা না আর বাচ্চাদেরকে বাংলা শিখাবা। তো আমি তাদের কথা ধরে ধরে এনজিওটা এখানে এসে হোমসিক ফিল করতাম, করে ফেলেছি। তারপরে প্রথম টরন্টোতে আমি আসি যখন তখন কিছুই ছিল না বাংলার, সেই সময় থেকে এই পর্যন্ত এখন তো অনেক কিছু ধরে রেখেছি, করে যাচ্ছি, এবং আপনাদের দোয়ায় দোয়া করবেন যেন আমি আরো আগাতে পারি, অনেক কিছু করে যেতে পারি। আর সবচেয়ে বড় কথা, খুব ভালো লেগেছে স্বপ্নের কথা। আর এখন আমি একটু জি জি বলেন না, ঠিক আছে, আপনি বোধহয় শেষ করতে যাচ্ছিলেন, আমাদের অনেক রাত সেখানে আসতে আসতে, থ্যাংক ইউ, ঠিক আছে, দুজনের কথা শুনে তারপরে বন্ধ করে দিব। হ্যাঁ, প্রফেসর হাফিজুর রহমান, আপনি যদি বলেন যে আজকের এই অনুষ্ঠানে এসে বা আপনার কেমন লাগছে, আপনার ভরাট গলায় মহাসাগরের মতো গলা যদি একটু বলেন। আমি আমি ওই স্যার আমি টাইমটা দেখছিলাম যে আমরাও তো এরকম স্যারের নেতৃত্বে আমরা এরকম মিটিং করি, কিন্তু সেখানে কিন্তু আমাদের এরকমই দুই আড়াই ঘন্টা ব্যয় হয়, কিন্তু আপনার অনুষ্ঠানটা এই মুহূর্তে চলতেছে আপনি 2 ঘন্টা 40 মিনিট 60 সেকেন্ড 41 মিনিট হয়ে গেল, কোন দিক দিয়ে যে সময় গেল টেরই পেলাম না, মনে হচ্ছে যে এই মাত্র মনে শুরু হলো আর কি। আসলে ভালো আলোচনা, ভালো কথা শুনতে মন যেমন চায়, কানও মনে অধীর আগ্রহ অপেক্ষা করে কিভাবে আমি সেটা শুনবো আর কি। যা হোক, আজকে অনুষ্ঠানের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার মেয়েকে ধন্যবাদ, যারা এই কথাগুলার এই আলোচনাগুলার মাহাত্ম্য বুঝবে তারাই শুনবে আজকে, তারাই থাকবে, যারা এই কথাগুলোর মাহাত্ম্য মানে মর্যাদা বুঝবে না তারা সেটা বুঝার মতো ছিল, অতটা বুঝার মতো কেউ ইন্টারেস্ট পাবে না, সবার কাছে ভালো লাগবে আশা করি। জি জি, মানে ভালো লাগার মতোই তো অনুষ্ঠানটা, এই জন্যই বলছিলাম আর কি। কাজের ইয়াগুলা মিল পাচ্ছি, তো আমার আমাদের সবারই খুব ভালো লেগেছে, এবং আমি খুব এনজয় করি আপনার কাজগুলোর বর্ণনা যখন প্রফেসর হাফিজুর রহমান দিয়েছিলেন, তো সেই ইয়াতে আমি আরাফাত, উনি কিছু বলুন আর কি। আমি তার কাছেই যাচ্ছি, উনি এখন বলবেন ধন্যবাদ আঙ্গিনা ইন্টারন্যাশনাল কে, অনেক অনেক ধন্যবাদ এই জন্য যে আহসানিয়া মিশনের মতো একটা বড় প্রতিষ্ঠানের সাথে আমাদের নওয়াব হোসেনের সরকারি কলেজের কলেজকে তুলে এনেছেন। এবং আসলে নওয়াব হোসেনের সরকারি কলেজের কথা বললে যে যে কথাটা উঠে এসেছে যে বাইবর্ন প্রিন্সিপাল সাদেকুর রহমান রহমান স্যারের একটা প্রিয় শিক্ষাঙ্গন ছিলেন, ছিল এই যে আমাদের নওয়াব হোসেন সরকারি কলেজ। আমি এর এই ইয়েতে আসলে একটা জিনিস আমার বলা হয় নাই তখন, যে আমাদের যেই সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর বাবুলচন্দ্র শীল স্যার আছেন, উনি কিন্তু এরই মধ্যে নটিংহ্যাম ইউনিভার্সিটি মালয়েশিয়া থেকে উনার মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছেন, আবার পাশাপাশি স্যার কিন্তু একজন সংস্কৃতিমনা ব্যক্তিত্ব, এবং স্যার কিন্তু গান করে, হ্যাঁ, এই যে অবসরে কিন্তু বিশেষ করে কাজের ফাঁকে রাতের বেলা যখনই আমরা বসি স্যার কিন্তু আমাদেরকে গান শোনান, এবং খুবই আসলে স্যারের কথা কি বলবো মানে বললে শেষ করা যাবে না আর কি। যাই হোক, আমরা আমরা স্যার হারমোনিয়াম এবং তবলায় দারুণ হাত,
হ্যাঁ, সব সময় স্যারের কাছাকাছি থাকে এগুলো। আর দীক্ষা আসলে তো অবশ্যই এটা অনুষ্ঠান হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আজকের এই অনুষ্ঠানে, বিশেষ করে আমি নওয়াব হোসেন সরকারি কলেজের পক্ষ থেকে যেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এইভাবে নওয়াব হোসেন সরকারি কলেজকে হাইলাইট করে বিভিন্ন কলেজের বিভিন্ন বিষয়গুলোকে এখানে তুলে আনার জন্য ধন্যবাদ সবাইকে। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আর আমি একদম শেষ মুহূর্তে আমি এখন কিছু কথা বলে শেষ করে দিচ্ছি, যেটা আমি সবসময় বলি যে আমরা এই পৃথিবীতে আসছি বেশি দিনের জন্য না, আমরা এসেছি একদম, আমরা যে যে ধর্মেরই হই না কেন সবাই বিশ্বাস করে একদিন আমরা সবাই চলে যাব। তো আমরা এই করোনা ক্রান্তিকালে আমরা সবাই সবাই প্রতি একটা ভালোবাসার দৃষ্টি নিয়ে, একটা রেসপেক্ট ফুল দৃষ্টি নিয়ে আমরা সবাইকে দেখব এবং সবাই প্রতি সহানুভূতিশীল ভাবে কথাবার্তা বলবো এবং সবাইকে সবাই ভালো উপদেশ দিব এবং সবার প্রতি সবার একটা মায়া মমতা থাকবে এবং আমরা প্রতিটা মুহূর্তেই এটা মৃত্যু অবধারিত, আমরা আগেও দেখেছি এখন করোনা ক্রান্তিকালে আরো দেখছি যে আজকে যাকে দেখছি কালকে তিনি নাই বা আমিও যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। প্রতিটা মুহূর্তেই প্রতিটা সময় কারোর জন্য অপেক্ষা করে না, যে কোনো সময় আমরা যে কোনো কেউ চলে যেতে পারি। সেই ক্ষেত্রে আমি বলবো সবাই আমরা মানুষের মতো মানুষ হয়ে সবার সাথে, মানে আমরা শুধু নামটা না, আমরা ব্যবহার, আমাদের আচার ব্যবহার যেন মানুষের মনে গেঁথে থাকে, সেটাই আমরা সবসময় চেষ্টা করব এবং আমরা সবাইকে নিয়ে যেন একটা পৃথিবী একটা পরিবার মনে করব। সেটা হবে, আমরা এখানে কোনো কিছু ভাগাভাগি করব না, ও করতেছে ওকে জ্যালাসি করব না, আমরা সবাই কিছু সৃষ্টি করব। সেই সৃষ্টির মাধ্যমেই আমরা অন্যকে আনন্দ দিতে পারবো, নিজেও আনন্দিত পাবো, তো আনন্দিত হতে পারবো। আমরা আমাদের সৃষ্টিগুলো হবে এমন সৃষ্টি যেটাতে আমরা খুব ভালো কিছু করে যেতে পারি, কিছু করতে না পারি অল্প কিছু করি বা কিছু করতে না পারি অন্যকে উৎসাহিত করি। এগুলা করতে আমাদের কোনো টাকা পয়সা খরচ হবে না, উপদেশ দিয়ে ভালো উপদেশে কোনো টাকা পয়সা খরচ হবে না, আমরা এগুলা করি আর আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলি এবং নিজেকে নিজেকে সেফ করি, অন্যকে সেফ করি, আমার পরিবারকেও সেফ করি। আজকে সুধী দর্শক মন্ডলী, আপনারা যারা সরাসরি দেখছেন এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের এই কথাগুলো আলোচনাগুলো, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং পরবর্তীতে যে যেখান থেকেই দেখবেন সকলকে জানাই অশেষ ধন্যবাদ। তো আজকে সকলকে আমি ধন্যবাদ জানাই আসার জন্য এবং আজকে আমাদের যে কাজী রফিকুল আলম চাচা উনি এসেছিলেন, উনি অসুস্থ তাই উনি আগে চলে গিয়েছেন, আমি তাকে বিশেষ অনুরোধ করে আজকে এনেছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, হাই চাচা আপনার সাথে অবশ্যই কথা হবে, সবার সাথে কথা হবে, আবার আমরা থ্যাংক ইউ ভালো থাকবেন। থ্যাংক ইউ থ্যাংক ইউ।